Good evening. I would like to welcome everybody in today's live webinar on research methodology workshop organized by Society of Surgeons Bangladesh and powered by Raj TV and SCI Pharmaceuticals. Our today's live webinar the workshop will be conducted will be chaired by our president of Society of Surgeons Bangladesh, Professor Ejam Tohidul Alam, and we have our chief guest, Professor Murshed Ahmed Chowdhury, Vice Chancellor, Sylhet Medical University, and our honorable speaker of today's topic is Professor Muzammal Haque, and we have a very learned panel of experts, and they are Professor Maudud Hussain Alamgir, ex-president, Society of Surgeons, and Professor S.M. Ashraf Ali, Professor of Surgery and Principal of Marine City Medical College, and Professor Afsana Karim, Professor of Pharmacology. And we have we are going to start with the permission of the chair. Now I am requesting Dr. Noor Hussain Bhuiya Shaheen Bhai to deliver his welcome speech. Professor Noor Hussain Bhuiya. Thank you, Dr. Mahfuz. Respected chairperson, Professor A.H.M. Tohidul Alam, President, Society of Surgeons of Bangladesh, Honorable Chief Guest, Professor Murshed Ahmed Chowdhury, Vice Chancellor, Sylhet Medical University, respected speaker, Professor Muzammal Haque, Professor of Biochemistry, Bangabandhu Sheikh Mujib Medical University, and learned panel of expert, Professor Maudud Hussain Alamgir, Professor S.M. Ashraf Ali, Professor Afsana Karim. I welcome you all to our third period of 6 days research methodology workshop. And I am really honored, and I must give thanks to all of the panelists, chief guest, and especially the speaker, Professor Muzammal Haque sir. And here also our senior faculties, Professor Margub Hussain sir, also so many senior faculties here. I must give thanks to them to participate in this webinar. We try to make the research methodology workshop in a combined way, though it is arranged by the Society of Surgeons of Bangladesh, but we try to organize in such a way that all of the faculty, medical faculty, can join here, and all of the scientists or researchers also can join here and participate and share their knowledge in the research activity. That's why here the many of the faculty from other than the Society of Surgeons, such as Professor Udip Kumar Dutta, Professor Rashida Samad, Professor Sujot Pal, and also the renowned another gynecologist, medicine faculties, all are combinedly participate here and enjoy there and learn their knowledge and sharing their knowledge. I again thankful to the all the speaker and the panel of expert and chief guest. Thank you very much, and I request to Dr. Mahfuz please continue the session. Thank you very much. Thank you, Dr. Noor Hussain Bhuiya, for your welcome speech. And now we are going to start with our speaker, Professor Muzammal Haque, Professor of Biochemistry, Bangabandhu Sheikh Mujib Medical University. I personally a great admirer of his teaching. He, as a teacher, he is very popular among the students, and the way he talks, it is very attractive and very convincing. So I would like to request Professor Muzammal Haque sir to start with his session. Today's talk is about sampling and sampling technique. Muzammal sir. Thank you.
जमल सर के अनम्यूट करते हैं। सर मुजम्मल सर के अनम्यूट करते वाले महूस भाई। मुजम्मल सर, मुजम्मल सर प्लीज अनम्यूट योरसेल्फ, वी आर नॉट हियरिंग यू। Sir, you are not audible to us, sir. এখন শোনা যাচ্ছে? Sir, right. এখন শোনা যাচ্ছে। এখন শোনা যাচ্ছে, sir. Okay, okay. Sir, let's have new beginning, sir, from the very beginning. Okay, thank you very much. সবাইকে আমার এই আজকের এই মানে সেশনে ওয়েলকাম জানাচ্ছি আমার পক্ষ থেকে। অনেক সিনিয়র পারসনস আজকে এখানে কানেক্টেড হয়েছে। আমার খুবই শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আছে এখানে অনেকেই। তো সকলের প্রতি পূর্ণ শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে আমি আমার আজকের সেশনটা শুরু করছি। তো আমরা যখন রিসার্চ করতে যাই তখন আমাদের সামনে দুটো প্রশ্ন এসে হাজির হয়ে যায়, একটা হলো পপুলেশন আর একটা হলো স্যাম্পল। তো হোয়াট ইজ পপুলেশন এন্ড হোয়াট ইজ স্যাম্পল, এই কনসেপ্টটা নিশ্চয়ই আমাদের প্রথম দিনের আলোচনায় হয়ে গেছে, তবু আমি একটু রিপিট করছি। পপুলেশনের কনসেপ্টটা হলো যে এন্টায়ার গ্রুপ অফ দি স্টাডি সাবজেক্টস, এন্টায়ার গ্রুপ অফ দি স্টাডি সাবজেক্টস। আমি যে স্টাডি সাবজেক্টস নিয়ে কাজ করতেছি তার এন্টায়ার গ্রুপটাই হলো আমার পপুলেশন। একটা ছোট্ট এক্সাম্পল আমি দিই, আমি যদি মনে করি যে বাংলাদেশের ডাক্তারদের মিন ব্লাড প্রেশার আমি জানতে চাই, তাহলে আমার পপুলেশন হবে টোটাল ডক্টরস, এন্টায়ার অল ডক্টরস অফ বাংলাদেশ। আর রিসার্চে আমি যদি মনে করি যে বাংলাদেশের আন্ডার ফাইভ ইয়ার চিলড্রেনদের ভিটামিন এ স্ট্যাটাস আমি দেখব, তখন আমার পপুলেশন হবে অল আন্ডার ফাইভ ইয়ার চিলড্রেন অফ বাংলাদেশ, এন্টায়ার গ্রুপ অফ দি স্টাডি সাবজেক্টস। রিসার্চে সবসময় যে আমার পপুলেশন মানুষ হবে তা কিন্তু নয়, একটা অ্যানিমেল হতে পারে বা ইনএনিমেট সাবজেক্টও হতে পারে। আমার মনে আছে আমি যখন ঢাকা মেডিকেল কলেজে পড়ি তখন একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ভদ্রলোক বাংলাদেশের গোলাপ ফুল নিয়ে একটা রিসার্চ করে সুন্দর একটা বই লিখেছিল, বইটা আমি পড়েছিলাম। এবং ওনার সেই রিসার্চের কিন্তু পপুলেশন ছিল বাংলার সকল গোলাপ ফুল। সুতরাং রিসার্চ পপুলেশন কিন্তু রিসার্চারের মানে ইন্টেনশনের উপর ডিপেন্ড করবে, সে কি নিয়ে কাজ করতে চায় তার উপর ডিপেন্ড করবে। একটা ফিশারিজে পড়াশোনা করে একটা ছেলে সে থিসিস করতেছে, তার থিসিসের টপিক ছিল যে সে কাজ করতেছে বঙ্গোপসাগরের মাছের উপরে। সুতরাং তার ক্ষেত্রে কিন্তু রিসার্চের পপুলেশন হলো বঙ্গোপসাগরের সকল মাছ। এইভাবে আমরা রিসার্চের পপুলেশনটাকে কনসেপচুয়ালাইজ করব। তো আমি যদি মনে করি যে আমার মানে বাংলাদেশের সকল ডাক্তার হলো আমার পপুলেশন, বিকজ আই ওয়ান্ট টু নো দ্য মিন ব্লাড প্রেশার অফ দি ডক্টরস অফ বাংলাদেশ, তো আমার এই পপুলেশনের সাইজটা হলো 80,000। এবং ইন অল কাইন্ডস অফ রিসার্চ দেখা গেছে যে পপুলেশনটা ইউজুয়ালি হয় ভেরি বিগ পপুলেশন, এবং কোনো কোনো ক্ষেত্রে পপুলেশন হয় ভেরি ইনফিনিট পপুলেশন। যেমন আমার এই বঙ্গোপসাগরের মাছ, এটা একটা ইনফিনিট পপুলেশন। বাংলার গোলাপ ফুল একটা ইনফিনিট পপুলেশন। তো ইন মোস্ট অফ দ্য কেস পপুলেশন ইজ ভেরি বিগ, সামটাইমস পপুলেশন কুড বি ইনফিনিট পপুলেশন। সো একজন রিসার্চারের পক্ষে কোনোভাবেই সম্ভব নয় পপুলেশনের প্রত্যেকটা এলিমেন্টের কাছে গিয়ে ডাটা কালেকশন করে একটা কনক্লুশনে আসা, ইম্পসিবল। সুতরাং আমরা কি করি, একটা পার্ট অফ পপুলেশন খুঁজি, আর সেই পার্ট অফ পপুলেশনটাই হলো আমার স্যাম্পল। তাহলে পপুলেশনটাই হলো আমার টোটাল গ্রুপ অফ দি স্টাডি সাবজেক্টস ওভার হুইচ আই এম ইন্টারেস্টেড, আর আমার স্যাম্পলটা হলো পার্ট অফ মাই পপুলেশন। এই এই পপুলেশন থেকে আমাকে স্যাম্পলটা সিলেক্ট করতে হবে, আর স্যাম্পল সিলেক্ট করার যে পদ্ধতিটা সেই পদ্ধতিটাই হলো আমার এই স্যাম্পলিং টেকনিক। স্যাম্পলিং টেকনিক দ্যাট মিনস দ্য প্রসেস অফ সিলেক্টিং দ্য স্যাম্পল ফ্রম দি পপুলেশন। ওকে, তো এই রিলেশনে আর একটা কথা আমি একটু বলে নিই। মাঝে মধ্যে আমাদের ছাত্ররা কিন্তু এই জায়গাটা একটু অ্যাড্রেস করে বা একটু ভুল ত্রুটি করে ফেলে। পপুলেশন একটা কনসেপ্ট, সেই পপুলেশনে আর দুটো সিনোনিম আছে, বিভিন্ন বইতে লেখা আছে। সিনোনিমটা হলো টার্গেট পপুলেশন অথবা বলে রেফারেন্স পপুলেশন। সো আমার খুব সামারাইজড ভার্সনে আমার যে কথাটা বলতে চাই সকলের উদ্দেশ্যে সেটা হলো পপুলেশন, টার্গেট পপুলেশন, রেফারেন্স পপুলেশন, তিনটা কথা কিন্তু প্র্যাকটিক্যালি সিনোনিমাস। যাহাই পপুলেশন তাহাই টার্গেট পপুলেশন, তাহাই রেফারেন্স পপুলেশন। আর এটার কনসেপ্টটা হলো যে দি পপুলেশন ওভার হুইচ রিসার্চার উইল এক্সট্রাপোলেট হিজ স্টাডি ফাইন্ডিংস। আমি একটা রিসার্চ করলাম, রিসার্চ করে কিছু একটা ফাইন্ডিংস পাইলাম, আমি যদি এখন নিজেকে প্রশ্ন করি, আমার নিজের চোখটা বন্ধ করে যদি প্রশ্ন করি, এই যে ফাইন্ডিংসটা আমি পাইলাম, এই ফাইন্ডিংসটা কার জন্য, কোন পপুলেশনের জন্য,
সেই প্রশ্নের যে উত্তরটা আমার সামনে আসবে সেই উত্তরটাই হলো আমার টার্গেট পপুলেশন, সেই উত্তরটাই আমার রেফারেন্স পপুলেশন, সেই উত্তরটাই আমার কিন্তু পপুলেশন। মনে করেন আমি ডায়াবেটিসের উপর একটা রিসার্চ করেছি, ডায়াবেটিস উপর রিসার্চ করে আমি একটা সুন্দর ঔষধ আবিষ্কার করেছি এবং আমি দাবি করছি এই ঔষধ খেলে পদে ডায়াবেটিস রোগীদের ব্লাড সুগার ওয়েল কন্ট্রোল থাকবে। তাহলে এখন আমি যদি আমাকে প্রশ্ন করি যে এই রিসার্চের যে ফলাফল যে কনক্লুশন আমি করলাম, আমার এই রিসার্চটা কার জন্য? আমার এই রিসার্চ হলো পৃথিবীর সকল ডায়াবেটিক রোগীর জন্য। সুতরাং দি পপুলেশন ওভার হুইচ আই উইল জেনারেলাইজ অর আই উইল এক্সট্রাপোলেট মাই স্টাডি ফান্ডিং, দ্যাট ইজ মাই টার্গেট পপুলেশন, দ্যাট ইজ মাই রেফারেন্স পপুলেশন, দ্যাট ইজ মাই পপুলেশন। এরপরে আরেকটা কনসেপ্ট আছে, সেটা হলো স্যাম্পলিং পপুলেশন। স্যাম্পলিং পপুলেশন বলছে একটা কনভেনিয়েন্ট সাবগ্রুপ অফ দি টার্গেট পপুলেশন ফ্রম হুইচ স্যাম্পল ইজ অ্যাকচুয়ালি টেকেন। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। মনে করেন আমি জানতে চাই যে কি বলে জেনেটিক প্রোফাইল অফ দি ডায়াবেটিক পেশেন্টস অফ বাংলাদেশ, এটা আমার স্টাডির টাইটেল, জেনেটিক প্রোফাইল অফ দি ডায়াবেটিক পেশেন্টস অফ বাংলাদেশ। সুতরাং আমার টার্গেট পপুলেশন হলো এইখানটায় অল ডায়াবেটিক পেশেন্টস অফ বাংলাদেশ। আমার বাংলাদেশে ডায়াবেটিক পেশেন্ট কতটা আছে, কোন ঘরে কয়টা ডায়াবেটিক রোগী আছে, এগুলো খুঁজে পাওয়া আমার পক্ষে ইম্পসিবল। আমি মনে মনে ভাবছি কোথায় গেলে আমি ডায়াবেটিক রোগী পাবো। একজন আমাকে কানে কানে পরামর্শ দিল, ঢাকা শহরের শাহবাগের মোড়ে একটা হাসপাতাল আছে, ডায়াবেটিক হাসপাতাল, সেখানে প্রতিদিন সারা বাংলাদেশ থেকে অসংখ্য ডায়াবেটিক রোগী আসে। ওকে, আমি চলে গেলাম, গিয়ে দেখলাম ওখানটায় সারা বাংলাদেশ থেকে ওই দিন 12,000 রোগী চলে আসছে ডায়াবেটিক রোগী। এই 12,000 রোগী থেকে আমি 2,000 বা 3,000 রোগীর একটা স্যাম্পল নিয়ে নিলাম, নিয়ে আমি কাজটা করলাম। তাহলে এই পার্টিকুলার ক্ষেত্রে কিন্তু আমার টার্গেট পপুলেশন হলো অল ডায়াবেটিক পেশেন্টস অফ বাংলাদেশ, আমার স্যাম্পলিং পপুলেশন হলো ডায়াবেটিক পেশেন্ট অ্যাটেন্ডেড ইন বারডেম হসপিটাল, আর আমার স্যাম্পলটা হলো যে কয়েকটা স্যাম্পল আমি ওই বারডেম হসপিটাল থেকে আমি নিয়েছি। সুতরাং স্যাম্পলিং পপুলেশনের কনসেপ্টটা হলো এ কনভেনিয়েন্ট সাবগ্রুপ অফ দি টার্গেট পপুলেশন ফ্রম হুইচ স্যাম্পল ইজ অ্যাকচুয়ালি টেকেন। তাহলে এই স্যাম্পলিং পপুলেশন, টার্গেট পপুলেশন আর স্যাম্পল, এই কনসেপ্টটা আমাদের ছাত্রদের মধ্যে একটু পরিষ্কার করতে হয়, এটা আমাদের আমাদের এই জিনিসটা অ্যাড্রেস করতে হবে। এখন প্রশ্ন হলো আমি স্যাম্পলিং পপুলেশনের চিন্তাটা কখন করব? আমি তখনই করব যখন আমি দেখব যে আমার টার্গেট পপুলেশনটা খুবই বড় এবং ওয়াইডলি ডিসপার্সড, ভেরি ডিফিকাল্ট টু অ্যাপ্রোচ। ইন দ্যাট কন্ডিশন আই উইল ট্রাই টু লুক ফর এ পার্টিকুলার স্যাম্পলিং পপুলেশন যেখান থেকে আমি স্যাম্পলটা নিতে পারি। কিন্তু যদি আমি দেখি যে আমার এই পার্টিকুলার রিসার্চ আমার টার্গেট পপুলেশন ইজ ভেরি স্মল, সেই ক্ষেত্রে আমার এই স্যাম্পলিং পপুলেশন খুঁজে বাড়ি করার কোনো প্রয়োজন নাই। ফর এক্সাম্পল, আমি ঢাকা মেডিকেল কলেজের ছাত্রদের উপর একটা রিসার্চ করতে চাই, তাহলে আমার টার্গেট পপুলেশন হলো অল স্টুডেন্টস অফ ঢাকা মেডিকেল কলেজ, সর্বসাকল্যে আমার 1500 ছাত্র। সুতরাং এইখান থেকে একটা স্যাম্পল নিতে গেলে আমি কখনো মানে কি বলে স্যাম্পলিং পপুলেশনের খোঁজ করবো না, আমি সরাসরি টার্গেট পপুলেশন থেকে আমি স্যাম্পলটা নিয়ে নিব। এবং ইন দিস পার্টিকুলার কেস যাহাই টার্গেট পপুলেশন তাহাই আমার স্যাম্পলিং পপুলেশন। তাহলে আমার টার্গেট পপুলেশন, স্যাম্পলিং পপুলেশন অ্যান্ড স্যাম্পল, এই কনসেপ্টটা গেল। এখন আমি স্যাম্পলটা সিলেক্ট করব কিভাবে, সেই প্রসেসটা নামই হলো স্যাম্পলিং টেকনিক। আমি সেই স্যাম্পলিং টেকনিক দ্বারা আমি যে স্যাম্পলটা কালেক্ট করব, আমি কিন্তু চাইবো, মনে প্রাণে চাইবো আমার সিলেক্টেড স্যাম্পলটা যেন একটা রিপ্রেজেন্টেটিভ স্যাম্পল হয়। এখন হোয়াট ইজ দ্য কনসেপ্ট অফ রিপ্রেজেন্টেটিভ স্যাম্পল? কনসেপ্টটা হলো যে আমার স্যাম্পল যেন পপুলেশনকে রিপ্রেজেন্ট করতে পারে। তার মানে হলো আমার পপুলেশনের যে বেসলাইন ক্যারেক্টারিস্টিক্স, পপুলেশনের যে বেসলাইন কম্পোজিশন, আমি যদি আমার স্যাম্পলে সিমিলার কম্পোজিশন দেখতে পাই, সিমিলার এক্স্যাক্টলি সিমিলার না হোক, আইডেন্টিক্যাল কম্পোজিশন দেখতে পাই, আইডেন্টিক্যাল ফিচার দেখতে পাই, তাহলে আমি বলবো যে আমার স্যাম্পলটা রিপ্রেজেন্টেটিভ স্যাম্পল। একটা ছোট্ট এক্সাম্পল দিই, ধরে নিলাম আমার বাংলাদেশের ডাক্তারদের মধ্যে মেল ফিমেল রেশিও আছে 50-50, আমি একটা স্যাম্পল নিয়ে কাজ করতে চাই, আমি 4,000 ডাক্তারের একটা স্যাম্পল নিলাম, আমি যদি দেখতে পাই আমার এই কালেক্টেড 4,000 স্যাম্পলের মধ্যে মেল ফিমেল রেশিও 50-50 আছে, তাহলে আমি দাবি করব যে আমার কালেক্টেড স্যাম্পলটা রিপ্রেজেন্টেটিভ স্যাম্পল উইথ রেসপেক্ট টু দ্য জেন্ডার ডিস্ট্রিবিউশন। একইভাবে বিভিন্ন আসপেক্টে যদি আমি মোটামুটি একটা ম্যাচিং করতে পারি, তাহলে আমি বলবো যে ইয়েস, মাই সিলেক্টেড স্যাম্পল ইজ দ্য রিপ্রেজেন্টেটিভ স্যাম্পল। নেক্সট কোশ্চেন, কেন আমরা রিপ্রেজেন্টেটিভ স্যাম্পল চাই? এই জন্য যে আমি কিন্তু অ্যাজ এ রিসার্চার কাজ করব প্র্যাকটিক্যালি স্যাম্পলের উপরে, এবং এই স্যাম্পল থেকে আমি তথ্য কালেক্ট করব, ডেটা কালেক্ট করব, আর সেই তথ্য সেই ডেটাটাকে আমি স্ট্যাটিস্টিক্যালি অ্যানালাইসিস করব, করে আমি দিন শেষে যে কথাটা বলবো সেই কথাটা কিন্তু আমি আমার স্যাম্পলের উপর বলবো না, আমি কথাটা বলবো ওভার মাই পপুলেশন।
যেমন আমি বাংলাদেশের ডাক্তারদের মিন ব্লাড প্রেশার জানতে চাই, আমার পপুলেশন হলো অল ডক্টরস অফ বাংলাদেশ এবং আমার এই পপুলেশনের সাইজ হলো 80,000 কথার কথা, সেই 80,000 থেকে আমি একটা স্যাম্পল নিলাম, 5,000 ডাক্তারের স্যাম্পল নিলাম, সেই 5,000 ডাক্তারের ব্লাড প্রেশারটা আমি সত্যি সত্যি মেজার করলাম, করে একটা মিন ভ্যালু পেলাম। এবং দিন শেষে আমি কিন্তু কথাটা এইভাবে বলবো যে আই থিঙ্ক যে মিন ব্লাড প্রেশার অফ দি ডক্টরস অফ বাংলাদেশ ইজ মানে এত এত সামথিং লাইক দ্যাট। তার মানে কি, একজন রিসার্চার কাজ করে প্র্যাকটিক্যালি স্যাম্পলের উপরে, কিন্তু দিন শেষে সে কথা বলে কিন্তু ওভার দ্য পপুলেশন। দ্যাট মিনস আমি কাজ করব, ওয়ার্ক করব স্যাম্পলের উপরে, ফ্রম স্যাম্পল আই উইল কালেক্ট দ্য ডেটা, আই উইল কালেক্ট দ্য ইনফরমেশন, অ্যান্ড ডিপেন্ডিং অন দ্যাট ডেটা কালেক্টেড ফ্রম স্যাম্পল থ্রু সাম ম্যাথমেটিক্যাল প্রসেস, থ্রু সাম স্ট্যাটিস্টিক্যাল প্রসেস, আই উইল ট্রাই টু মেক কনক্লুশন ওভার দি টোটাল পপুলেশন। And that is why amra chai je amar selected sample ta jonno representative sample hoy, karon amar sample ta jodi representative hoy tale sei sample theke ami je totthyo pabo sei totthyer upor dariye ami jodi kono ekta comment kori over the total population tale hopefully that comment will be valid and that comment will be reliable. That's why amra ekta representative sample chai. Ekhon amra dekhi ki ki sampling technique ache. Grossly speaking there are two types of sampling technique আমরা যেটা প্র্যাকটিক্যালি ইউজ করি, একটা হলো র্যান্ডম স্যাম্পলিং, অথবা তার আরেকটা নাম হলো প্রবাবিলিটি স্যাম্পলিং, যে স্যাম্পলিংটা করা হবে বাই লটারি অর বাই কম্পিউটার জেনারেটেড র্যান্ডম নাম্বার টেবিল, দুইটার একটা দিয়ে আমরা করতে পারি, আইদার বাই লটারি অর বাই কম্পিউটার জেনারেটেড র্যান্ডম নাম্বার টেবিল। সেই তার আন্ডারে আমরা কি কি জিনিস দেখতে পাই, এক সিম্পল র্যান্ডম স্যাম্পলিং, সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিং, স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং, ক্লাস্টার স্যাম্পলিং, মাল্টি স্টেজ অর এরিয়া স্যাম্পলিং, and multi-phase sampling. Arekta sampling er types holo non-random sampling othoba bole take non-probability sampling, jekhane ami kono lottery korbo na, ami kono lottery kore sample nibo na, ami kono random number table o use korbo na, shudhu amar judgment diye, amar kichu mane ki bole academic judgment diye ami amar sample select kore amra research ta korbo. Tahole amar random sampling ar non-random sampling বা প্রবাবিলিটি স্যাম্পলিং আর নন প্রবাবিলিটি স্যাম্পলিং এর মধ্যে পার্থক্যটা কোথায় হইল, আমি সবসময় বলি পার্থক্য হবে একটা শব্দ দ্বারা, আর সেই একটা শব্দ হলো লটারি, একটাতে লটারি আছে আরেকটাতে লটারি নাই। এখন প্রশ্ন হলো আমি যদি র্যান্ডমলি স্যাম্পলটা নেই বাই লটারি অর বাই র্যান্ডম নাম্বার টেবিল, তাতে কি সুবিধা? সুবিধা হলো এই যে আমার পপুলেশনে, গোটা পপুলেশনে যতগুলা সাবজেক্ট আছে, যতগুলা ইউনিট আছে, এভরি সাবজেক্ট এভরি ইউনিট উইল এনজয় equal opportunity to be selected into the sample. That is the advantage of the random sampling by sampling done by lottery. Ar tate ki hobe, tate amar biasness ta kome ashbe, ei jonno amra chesta korbo random sampling korte. Tobe kichu kichu condition ache, kichu kichu situation ache jekhane random sampling ami chailo korte parbo na, shekhane ami jabo non probability ba non random sampling er moddhe. তাহলে আমরা একটু এই মানে জিনিসগুলো একটা একটা করে একটু আলোচনা করি, খুবই সংক্ষেপে একটু আলোচনা করি। প্রথমে আমরা আসি একটু সিম্পল র্যান্ডম স্যাম্পলিং এর মধ্যে। আপনারা যারা এই মানে কি বলে এই ওয়ার্কশপের সাথে কানেক্টেড আছেন রাইট নাও, আপনারা আপনাদের জীবনে এতটুকু বয়সে কখনো কোনোদিন কোনো অকেশনে যদি নিশ্চয়ই কোনো লটারিতে অংশগ্রহণ করেছেন, যদি করে থাকেন তাহলে একটু আজকে দিনে এই এই সময়ে বসে একটু রিমাইন্ড করেন তো, স্মরণ করেন তো কিভাবে সেই লটারিটা হয়েছিল। আপনি যাহা করেছিলেন সেটাই কিন্তু সিম্পল র্যান্ডম স্যাম্পলিং। আমরা আমাদের জীবনে যদি কোনোদিন কোনো লটারিতে অংশগ্রহণ করে থাকি, সেই লটারিটাই কিন্তু হয়েছিল সিম্পল র্যান্ডম স্যাম্পলিং। আপনি পিকনিকে যান, পিকনিকটা রাফেল ড্র হয় তাই না? তো একটা পিকনিকে রাফেল ড্রটা কি করে হয়, আপনি ধরে নেন সেই পিকনিকে 200 জন লোক উপস্থিত। আমরা কি করি, প্রথমে প্রত্যেকের কাছে একটা কুপন বিক্রি করি, এবং সেই কুপনের মধ্যে একটা নাম্বার আছে। তো আপনি একজনের কাছে একটা কুপন বিক্রি করলেন, সেই কুপনের নাম্বারটা হলো 1, নাম্বার 1 কুপন, আরেকজনের কাছে একটা কুপন নাম্বার 2, আরেকজনের কাছে বিক্রি করলাম নাম্বার 3 কুপন। এইভাবে আপনি 200 জনের কাছে 200টা কুপন বিক্রি করে কি কাজটি করলেন, আপনি কাজটি করলেন প্রত্যেকটা লোকের কপালে আপনি একটা করে নাম্বার অ্যাটাচ করে দিয়েছেন, আমি নাম্বার 1, আরেকজন নাম্বার 2, আরেকজন নাম্বার 3, আরেকজন নাম্বার 4, লাইক দিস। এই যে উপস্থিত টোটাল পপুলেশনের প্রত্যেকের কপালে একটা নাম্বার দিলাম, কাজটি কি করলাম, কাজটি হলো সকলকে আমি একটা লিস্টের আওতায় আনলাম, সকলকে নিয়ে আমি একটা লিস্ট তৈরি করলাম। আপনি যেটাকে হায়ার ভার্সনে কথা বলতে চান তাহলে সকলের একটা ডাটাবেস তৈরি করে ফেললাম, এই যে টোটাল লিস্টটা তৈরি করে ফেললাম। এবার সেই টোটাল লিস্টটা আপনি একটা কাচের বাক্সে বা কোনো একটা জায়গায় রেখেছেন,
তারপর একটা মাসুম বাচ্চাকে দিয়ে বারবার টান দিয়েছেন, একবার তার প্রতিটা টানের আগে একটা ঘুটা দিয়েছেন। এই ঘুটা দেওয়ার উদ্দেশ্য হলো তুমি কি হোমোজেনাইজ, তাহলে আপনি উপস্থিত সকলকে লিস্ট করলেন, একটা লিস্ট তৈরি করে সেই লিস্টটা একটা বক্সে রেখে তারপরে আপনি টান দিয়েছেন, দশটা টান দিয়েছেন, পনেরোটা টান দিয়েছেন, পনেরোটা টানে পনেরোটা স্যাম্পল উঠিয়ে নিয়ে আসছেন। এটাই ছিল আপনার সিম্পল র্যান্ডম স্যাম্পলিং, এটা আর কিছুই না। তার মানে আমার সিম্পল র্যান্ডম স্যাম্পলিং, মনে করেন নিজের সামনে আপনার মানে স্ক্রিনে একটা উদাহরণ আছে, ক্লাসে আমার একশো জন ছাত্র আছে, সেখান থেকে আমি দশজন ছাত্রের একটা স্যাম্পল নিতে চাই, তাহলে আমি কি করবো, প্রথমে আমি একশো জন ছাত্রের একটা লিস্ট করে ফেলবো, একদম একটা ডাটা বেস করে ফেলবো। এটা গেল, এটাকে বলে স্যাম্পলিং ফ্রেম, উপস্থিত সকলের পপুলেশনের সকলকে একটা লিস্টের আওতায় আনা, এটার নাম স্যাম্পলিং ফ্রেম। আমি সেই ফ্রেমটা তৈরি করে ফেললাম, করে একটা বক্সে রাখলাম, তারপরে টান দিলাম, একটা একটা করে টান দিলাম, দশটা টান দিলাম, দশ টানে দশটা ছাত্রের নাম চলে আসলো, দ্যাট ইজ কল সিম্পল র্যান্ডম স্যাম্পলিং। তাহলে আমার সিম্পল র্যান্ডম স্যাম্পলিং এসেনশিয়াল প্রিরিকুইজিটটা কি? এসেনশিয়াল প্রিরিকুইজিট হলো ইউ হ্যাভ টু মেক দ্য স্যাম্পলিং ফ্রেম, অর ইউ হ্যাভ টু লিস্ট দ্য অল সাবজেক্ট করে তারপরে আপনাকে স্যাম্পলিং করতে হবে, ড্র করতে হবে। এই কাজটি যদি করতেই হয় তাহলে বলা হয় যে পপুলেশনটা যদি ছোট হয়, স্মল পপুলেশন, সেই ক্ষেত্রে আপনি সিম্পল র্যান্ডম স্যাম্পলিং করার সিদ্ধান্তটা নেবেন, কারণ বড় পপুলেশনের ক্ষেত্রে এইটা করা আনওয়াইজ হবে, আপনি এটা করতে পারবেন না, কারণ সকলের স্যাম্পলিং ফ্রেম তৈরি করা, সকলের লিস্ট করা সহজ কাজ হবে না যদি পপুলেশনটা বড় হয়। আপনি মনে করেন বাংলাদেশের আন্ডার ফাইভ ইয়ার চিলড্রেনের ভিটামিন এ স্ট্যাটাস দেখবেন, তাহলে আপনার পপুলেশন হলো অল আন্ডার ফাইভ ইয়ার চিলড্রেন অফ বাংলাদেশ, এবং আমার বাংলাদেশে আন্ডার ফাইভ ইয়ার চিলড্রেন আছে প্রায় 4 কোটি। আপনি যদি মনে করেন যে এই 4 কোটি বাচ্চা থেকে সিম্পল র্যান্ডম স্যাম্পলিং করে 1 লাখ বাচ্চা নিয়ে কাজ করবেন, তাহলে আপনার প্রথম কাজ হবে এই 4 কোটি বাচ্চাকে একটা ডাটা বেস করা, একটা লিস্টের আওতায় আনা, এবং এই কাজটি আপনি করতে পারবেন না, মেলা দিন সময় লাগবে, এবং ততদিনে এই আন্ডার ফাইভ বাচ্চা আন্ডার ফাইভ থাকবে না, এগুলো পিউবার্টি ক্রস করে একদম বিএসএডি করে বসে পড়বে, সুতরাং আপনার রিসার্চ হবে না। এই জন্য বলা হয় যে বড় পপুলেশনে কখনো সিম্পল র্যান্ডম স্যাম্পলিং করতে নাই। তাহলে প্রিকন্ডিশন কি সিম্পল র্যান্ডম স্যাম্পলিং এর? দি পপুলেশন মাস্ট বি স্মল অ্যান্ড পপুলেশন মাস্ট বি হোমোজেনিয়াস পপুলেশন। এই হলো আমার সিম্পল র্যান্ডম স্যাম্পলিং। নাও গো টু দ্য সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিং। আপনি ধরে নেন আপনার ক্লাসে 60 জন ছাত্র আছে, 60 একটা জায়গায় 60 লোক আছে, 60 জন লোক আছে, সেখান থেকে 20 জন লোকের একটা স্যাম্পল সিলেক্ট করবেন, তাহলে আপনার পপুলেশন সাইজ হলো 60, স্যাম্পল সাইজ হলো 20। ওকে, প্রথম কাজ হলো এই 60 পপুলেশনের সবাইকে একটা লিস্টের আওতায় নিয়ে আসেন, মানে একটা স্যাম্পলিং ফ্রেম তৈরি করেন, লিস্ট করে ফেলেন সবাইকে। নেক্সট কাজটা হলো কি, স্যাম্পলিং ইন্টারভাল ক্যালকুলেট করেন। কিভাবে? 60/20, দ্যাট মিনস পপুলেশন সাইজ ডিভাইডেড বাই স্যাম্পল সাইজ। আমি পপুলেশন সাইজকে স্যাম্পল সাইজ দিয়ে ভাগ করে আমি স্যাম্পলিং ইন্টারভালটা তৈরি করে ফেলবো। তার মানে আমি দুটা কাজ করলাম, প্রথমে আমি একটা লিস্ট করে ফেললাম, সকলের লিস্ট করে ফেললাম, স্যাম্পলিং ফ্রেম তৈরি করে ফেললাম, দেন আমি ক্যালকুলেট করলাম আমার স্যাম্পলিং ইন্টারভাল। এই যে দেখেন আমার একটা স্যাম্পলিং ফ্রেম করা আছে 20, মানে 60 জন লোকের, 1, 2, 3, 4, up to 60। আমার স্যাম্পলিং ইন্টারভাল হলো 3, কারণ আমার স্যাম্পল সাইজ হলো 20, পপুলেশন সাইজ 60, সো 60/20 আমার স্যাম্পলিং ইন্টারভাল 3। ওকে, এইবার আপনি করবেন কি, এই টোটাল লিস্ট থেকে, এই যে ফ্রেম তৈরি করে ফেলেছি, সেই ফ্রেম থেকে প্রথম 3 জনকে ধরবেন, প্রথম 3 জনের মধ্যে একটা লটারি করবেন, লটারি করে একজনকে সিলেক্ট করবেন। কেন আমি প্রথম 3 জনের মধ্যে লটারি করলাম? কারণ আমার স্যাম্পলিং ইন্টারভালটা হলো 3। যদি আমার স্যাম্পলিং ইন্টারভাল 5 হইতো, তাহলে আমি আমার ফ্রেম থেকে প্রথম 5 জনের মধ্যে একটা লটারি করতাম। তো আমার স্যাম্পলিং ইন্টারভাল 3, সুতরাং প্রথম 3 জনের মধ্যে লটারি করলাম, করে একজন সিলেক্ট করলাম। ধরে নেন আপনার এই লটারিতে সেকেন্ড জন উঠে গেল, তাহলে আপনার সেকেন্ড জন প্রথম স্যাম্পল, এরপরে আর কোনো লটারি নেই। এবার প্রতি 3 পর পর চলে যাবেন, কারণ আপনার ইন্টারভাল 3, তাহলে পঞ্চম জন দ্বিতীয় স্যাম্পল, অষ্টম জন তৃতীয় স্যাম্পল, 11তম ব্যক্তিটা তার পরের স্যাম্পল, 14তম ব্যক্তিটা তার পরের স্যাম্পল, 17তম ব্যক্তিটা তার পরের স্যাম্পল, এইভাবে আপনি চলে যাবেন। এই হলো আমার সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিং। তাহলে প্রথম কাজটা কি, একটা লিস্ট তৈরি করে ফেলা, স্যাম্পলিং ফ্রেম তৈরি করে ফেলা। পরের কাজটা কি, স্যাম্পলিং ইন্টারভাল ক্যালকুলেট করা। তারপরের কাজটা কি, আপনার যত স্যাম্পলিং ইন্টারভাল, ফ্রেম থেকে প্রথম ততজনের মধ্যে একটা লটারি করে একজনকে সিলেক্ট করলাম, তারপরে এভরি স্যাম্পলিং ইন্টারভাল। তাহলে এই ডিসকাশন থেকে এই জিনিসটা প্রমাণ হয়ে গেল যে ইফ ইউ লাইক টু ডু দ্য সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিং, এগেইন দ্য প্রি রিকুইজিট ইজ কনস্ট্রাকশন অফ দি স্যাম্পলিং ফ্রেম, কনস্ট্রাকশন অফ দি লিস্ট অফ অল সাবজেক্টস অফ দি টোটাল পপুলেশন।
তাহলে অ্যাপারেন্টলি মনে হচ্ছে এটাও আপনি বড় পপুলেশনে বিগ পপুলেশনে করাটা ডিফিকাল্ট হয়ে যাবে। তবে একটা মডিফাইড ভার্সন আছে এই সিস্টেমেটিক র্যান্ডম স্যাম্পলিং এর, যে মডিফাইড ভার্সনটা ইউজ করে আমরা এই সিস্টেমেটিক স্যাম্পল র্যান্ডম স্যাম্পলিং করতে পারি ইন এ লার্জ পপুলেশন এবং ওয়াইডলি ডিসপার্সড পপুলেশন। সেইটা কি আমার মানে স্টুডেন্টরা যারা কানেক্টেড আছে এই মুহূর্তে আমাদের সাথে, তাদের উদ্দেশ্যে আমি এই মডিফাইড ভার্সনটা একটু বলি, এটা তাদের জন্য উপকারে আসবে। আপনি ধরে নেন আমি একটা রিসার্চ করতে চাই যে এনজিওগ্রাফিক প্রোফাইল অফ দি করোনারি আর্টারি ডিজিজ পেশেন্টস অফ বাংলাদেশ, এটা আমার টাইটেল, এনজিওগ্রাফিক প্রোফাইল অফ দি করোনারি আর্টারি ডিজিজ পেশেন্টস অফ বাংলাদেশ। আমি দেখতে চাই আমার বাংলাদেশের সিএডি পেশেন্টদের এনজিওগ্রাফিক প্রোফাইল, আমাদের দেশে কি সিঙ্গেল ভেসেল ডিজিজ বেশি নাকি ডাবল ভেসেল ডিজিজ বেশি নাকি ট্রিপল ভেসেল ডিজিজ বেশি দেখতে চাই আমি। তাহলে আমার পপুলেশন কিন্তু অল করোনারি আর্টারি ডিজিজ পেশেন্টস অফ বাংলাদেশ, ইটস এ বিগ পপুলেশন, widely dispersed population, impossible to approach each and every patients of the country, sambhav na amar eta ebong kono kromi sambhav noy amar ei sob coronary artery disease patient der ekta list kora, ekta database kora very difficult ekta task, kintu ami ekta systematic random sampling korte chai kemon kore apni desher ekta tertiary level er cardiac hospital e chole jaben jekhane sara desh theke cardiac patient ashe, CAD er patient ashe, আমি চলে যাই আমার এনআইসিবিডিতে যেখানে সারা দেশ থেকে করোনার আর্টারি ডিজিজ পেশেন্ট গুলো আসে, আমি গেলাম এনআইসিবিডিতে, গিয়ে সবার কাছে কথাবার্তা বললাম, জিজ্ঞেস করলাম, একটা এক্সপিরিয়েন্স গেইন করলাম, দেখতে পাইলাম এখানে প্রতিদিন ধরেন কথার কথা 100টা সিএডি পেশেন্ট আসে সারা বাংলাদেশ থেকে প্রতিদিন, তাহলে 30 দিনে মাস, তাহলে এক মাসে আসে 3,000, 6 মাসে আসবে 18,000 পেশেন্ট, রেকর্ড বলছে এক্সপিরিয়েন্স বলছে এই এনআইসিবিডিতে আগামী 6 মাসে 18,000 সিএডি পেশেন্ট আসবে সারা বাংলাদেশ থেকে। ওকে, এবার আপনি সিদ্ধান্ত নেন কয়টা রোগীর উপর কাজ করবেন, আপনার স্যাম্পল সাইজ কত হবে, ধরে নেন আপনার স্যাম্পল সাইজ 1,000, তাহলে আগামী 6 মাসে যে এক্সপেক্টেড 18,000 পেশেন্ট আসবে বলে আমি ধারণা করিতেছি, সেই 18,000কে আপনি আপনার স্যাম্পল সাইজ দিয়ে ভাগ করেন, 18,000/1,000 আপনি পেয়ে গেলেন 18, এই 18টাই হলো আপনার স্যাম্পলিং ইন্টারভাল। এইবার আপনি আগামীকাল থেকে কাজটা শুরু করে দেন, কালকে হাসপাতালে যাবেন, এনআইসিবিডিতে গিয়ে একটা নতুন রেজিস্টার কিনবেন এবং সবাইকে ইনস্ট্রাকশন দিবেন যে আজকে থেকে এই হাসপাতালে যত সিএডি পেশেন্ট আসবে সবার নাম আমার এই রেজিস্টার হয়ে যাবে। রেজিস্টারে এন্ট্রি করা শুরু করে দিলাম 1, 2, 3, 4 করে, প্রথম 18 জন রুগী যেগুলো রেজিস্টারে এন্ট্রি হইল এই 18 জনের মধ্যে একটা লটারি করবেন, কারণ 18 ছিল আপনার স্যাম্পলিং ইন্টারভাল, সেই 18 জনের মধ্যে একটা লটারি করে একটা পেশেন্ট সিলেক্ট করেন, মনে করেন 10ম পেশেন্ট আপনার সিলেকশন হয়ে গেছে প্রথম লটারিতে উঠে গেল, তাহলে 10ম পেশেন্ট আপনার প্রথম স্যাম্পল, এরপরে আর কোনো লটারি নাই, রোগী আসবে রেজিস্টারে এন্ট্রি করবেন আর 18 ঘর পর পর চলে যাবেন, এইভাবে আপনি পেশেন্ট সিলেক্টেড করবেন, হোপফুলি 6 মাসের মধ্যে আপনি আপনার স্যাম্পল পেয়ে যাবেন। দ্যাটস এ ভেরি গুড মডিফাইড ভার্সন অফ দি সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিং দ্যাট উই ক্যান ডু ইন এনি প্লেস, in our hospital, in our clinic, in our private chamber, everywhere we can do this systematic random sampling. আর এটা করে যদি আমি কোনো রিসার্চ করি, that will be a very good research. তাহলে এইটা আর systematic random sampling এবং মানে simple random sampling, এই দুটি আমাদের বেসিক, এই দুটো তাহলে বোঝা গেল। এখন আমরা আসি একটু stratified random sampling, কার ক্ষেত্রে আমরা করব এটা, for heterogeneous population, শুধু একটা কথা মনে রাখলেই চলবে, আমার পপুলেশনটা যদি হেটেরোজেনাস হয় তাহলে আমি করব স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং। হেটেরোজেনাস পপুলেশন বলতে আমরা কি বুঝি, যে পপুলেশনের মধ্যে নানান ধরনের নানান কিসিমের মানুষ একসাথে আছে, নানান ধরনের সাবজেক্টস একসাথে আছে, এটা হলো একটা হেটেরোজেনাস পপুলেশন। আমার একটা ক্লাসের মধ্যে 500 ছাত্রের ক্লাস, অর্ধেক ছেলে অর্ধেক মেয়ে, অর্ধেক হিন্দু অর্ধেক মুসলিম, আমার ক্লাসটা কিন্তু হোমোজেনিয়াস ক্লাস নয়, আমার ক্লাসটা কিন্তু হেটেরোজেনাস উইথ রেসপেক্ট টু জেন্ডার ডিস্ট্রিবিউশন and with respect to religion. আপনি একটা গ্রামের মধ্যে দেখেন হিন্দু আছে, মুসলিম আছে, খ্রিস্টান আছে, বুদ্ধিস্ট আছে, সুতরাং এটা কিন্তু হোমোজেনিয়াস নয়, এটা একটা হেটেরোজেনাস পপুলেশন। তো নানান ধরনের জিনিস আমার আপনার সাথে আমার একটা মানে কি বলে খুবই সিলি এক্সপিরিয়েন্স শেয়ার করি, আমি যখন সকালে মর্নিং ওয়াক করতে যাই মাঝে মধ্যে আমাকে বাসার থেকে বলে যে আজকে একটু 5 মিশালি মাছ নিয়ে আসো, আমি কিন্তু 10 মিশালি মাছ নিয়ে আসি, এই যে 10 মিশালি মাছ নিয়ে আসতাম এটা কিন্তু একটা হেটেরোজেনাস গ্রুপ অফ ফিশ, এটা কিন্তু হোমোজেনিয়াস না। এরকম আপনি যদি একটা পপুলেশন হেটেরোজেনাস হয়
আর সেরকম পপুলেশন থেকে যদি আপনি সিম্পল র্যান্ডম স্যাম্পলিং করে স্যাম্পল সিলেক্ট করেন তাহলে আপনার স্যাম্পল কিন্তু রিপ্রেজেন্টেটিভ স্যাম্পল নাও হতে পারে। এই যে দেখেন আমার এই যে স্যাম্পলটা, এই যে পপুলেশনটা, একটা গ্রামের লোক সংখ্যা, হিন্দু আছে, মুসলিম আছে, খ্রিস্টান আছে, বুদ্ধিস্ট আছে। আপনি যদি এখান থেকে লটারি করেন, সিম্পল র্যান্ডম স্যাম্পলিং করেন, তাহলে এই গ্রামের লোক সংখ্যা মনে করেন 1 লক্ষ, 1 লক্ষ লোককে আপনি ডাটাবেস করেন, লিস্ট করে ফেলেন, একটা বক্সে রাখেন, এবার ড্র করেন, মানে লটারি করা শুরু করেন। লটারি করে মানে কিছু স্যাম্পল নিয়ে নেন, 20 জন লোকের একটা স্যাম্পল নিয়ে নেন, 20টা লটারি করে, 20টা টান দিয়ে। এমন কি হতে পারে না যে আপনার প্রতিটা লটারিতে মুসলিম চলে আসছে? হতে পারে। তাহলে আপনি 20টা টান দিলেন, 20 বার লটারি করেন, প্রতিবারই মুসলিম চলে আসলো এবং 20টা মুসলিম ইন্ডিভিজুয়ালের একটা স্যাম্পল তৈরি করলেন, তাহলে আপনার স্যাম্পলটা কিন্তু রিপ্রেজেন্টেটিভ স্যাম্পল হইল না। কারণ আপনার পপুলেশনের মধ্যে নানান ধরনের, নানান রিলিজিয়ানের লোকজন আছে। এই জন্য বলা হয় ফর হেটেরোজেনাস পপুলেশন ডোন্ট ডু সিম্পল র্যান্ডম স্যাম্পলিং। কি করতে হবে? স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং। কি করবেন? এটা স্ট্র্যাটা তৈরি করে ফেলবেন, গোটা পপুলেশনকে আপনি কতগুলো হোমোজেনিয়াস স্ট্র্যাটাতে ভাগ করে ফেলবেন। যেমন আমার এখানে স্ট্র্যাটা হলো রিলিজিয়ান, আমি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বুদ্ধিস্ট, 4টা স্ট্র্যাটা করে ফেললাম এবং প্রতিটা স্ট্র্যাটা আমার হোমোজেনিয়াস। এইবার আপনি কি করবেন, প্রত্যেকটা স্ট্র্যাটা থেকে ক্যালকুলেশন করে, হিসাব নিকাশ করে, একটা হিসাব নিকাশের বিষয় আছে, হিসাব নিকাশ করে কোন স্ট্যাটাতে কতজন লোক নেবেন আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলেন। এইবার প্রত্যেকটা স্ট্যাটা থেকে লোকগুলো নেবেন, স্যাম্পল নেবেন, কিছু কিছু স্যাম্পল নেবেন। কেমন করে? আইদার বাই সিম্পল র্যান্ডম স্যাম্পলিং অর বাই সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিং। তার মানে আপনার হেটেরো কি বলে স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিংও আমি কিন্তু সিম্পল র্যান্ডম স্যাম্পলিংই করবো অথবা সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিংই করবো, তবে তার আগে আমাকে কিছু কাজ করে নিতে হবে। আর সেই কাজটা হলো গোটা পপুলেশনকে আপনাকে কতগুলো ছোট ছোট হোমোজেনিয়াস স্ট্র্যাটাতে ভাগ করে নিতে হবে, এন্ড দেন ফ্রম এভরি স্ট্র্যাটা ইউ উইল কালেক্ট দ্য স্যাম্পল বাই লটারি, দ্যাট ইজ কল স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং। নাও গো টু দ্য ক্লাস্টার স্যাম্পলিং। ক্লাস্টার বলতে আমরা কি বুঝি? ক্লাস্টার মানে হলো গুচ্ছ, এক গুচ্ছ ক্লাস্টার স্যাম্পলিং আর কি। তো ক্লাস্টার স্যাম্পলিংটা কিভাবে করব আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে আগাই। আপনি মনে করেন আপনি ঢাকা শহরের যত গার্মেন্টস ওয়ার্কার আছে সেই গার্মেন্টস ওয়ার্কারদের উপর একটা রিসার্চ করবেন। আপনি গার্মেন্টস ওয়ার্কারদের হেলথ স্ট্যাটাস দেখবেন, এটা আপনার রিসার্চের মানে উদ্দেশ্য। তাহলে আপনার টার্গেট পপুলেশন কে? আপনার টার্গেট পপুলেশন হলো অল গার্মেন্টস ওয়ার্কার্স অফ ঢাকা সিটি। আপনি ধরে নেন ঢাকা সিটিতে গার্মেন্টস ওয়ার্কার্স আছে 20 লক্ষ। এই 20 লক্ষ গার্মেন্টস ওয়ার্কার কোথায় আছে, কোন বাড়িতে, কোন গলিতে আছে আপনি খুঁজেও পাবেন না। আপনার পক্ষে সম্ভবই না তাদের কাছ থেকে ইন্ডিভিজুয়ালি গিয়ে ডাটা কালেকশন করা। তাহলে আপনি কোথায় যাবেন? আপনি চলে যান গার্মেন্টস ফ্যাক্টরিতে। আপনি ধরে নেন আমার ঢাকা শহরে মোট গার্মেন্টস ফ্যাক্টরি আছে 5,000। তাহলে সকাল 8টা বাজতে এই 5,000 গার্মেন্টস ফ্যাক্টরির ভিতরে কিন্তু আমার 20 লক্ষ শ্রমিক ঢুকে যাবে। তাহলে প্রতিটা গার্মেন্টস ফ্যাক্টরি হবে আবার একটা ক্লাস্টার অফ ওয়ার্কার, গার্মেন্টস ওয়ার্কার, এক গুচ্ছ গার্মেন্টস ওয়ার্কার, এভরি গার্মেন্টস ফ্যাক্টরি। তাহলে এইভাবে আপনি আমার ঢাকা শহরে ধরেন মোট এরকম 5,000 গার্মেন্টস ফ্যাক্টরি আছে, প্রত্যেকটা গার্মেন্টস ফ্যাক্টরির ভিতরে শ্রমিক ঢুকে গেছে। তাহলে এক একটা গার্মেন্টস ফ্যাক্টরি মানে আমার এক একটা ক্লাস্টার অফ ওয়ার্কার, এরকম ক্লাস্টার আছে 5,000। 5,000 ক্লাস্টার বা 5,000 গার্মেন্টস ফ্যাক্টরিকে এবার আপনি লিস্ট করে ফেলেন, একটা ডাটাবেস করে ফেলেন। 20 লক্ষ শ্রমিকের ডাটাবেস করা কঠিন, কিন্তু আপনি 5,000 গার্মেন্টস ফ্যাক্টরি ডাটাবেস করা খুবই সহজ। আপনি 5,000 ক্লাস্টারে লিস্ট করে ফেলেন এবং সেই লিস্ট থেকে আপনি লটারি করে আইদার বাই সিম্পল র্যান্ডম স্যাম্পলিং অর বাই সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিং আপনি 5,000 ক্লাস্টার থেকে 1,000 ক্লাস্টার সিলেক্ট করেন, মানে 5,000 গার্মেন্টস ফ্যাক্টরি থেকে 1,000 গার্মেন্টস ফ্যাক্টরি আপনি সিলেক্ট করেন। এই যে 1,000 গার্মেন্টস ফ্যাক্টরি সিলেক্ট করলেন, এই প্রত্যেকটা সিলেক্টেড গার্মেন্টস ফ্যাক্টরির ভিতরে ঢুকে যান, ঢুকে যাদেরকে পাবেন ওয়ার্কার তাদের উপর কাজটি করে ঘরে চলে আসেন, দ্যাট ইজ কল ক্লাস্টার স্যাম্পলিং। আপনি যদি মনে করেন যে কোনো একটা পার্টিকুলার ক্লাস্টার বা কোনো একটা পার্টিকুলার গার্মেন্টস ফ্যাক্টরির ভিতরে ঢুকে দেখলেন অসংখ্য শ্রমিক, আপনি চাইলে তার ভিতরে গিয়ে আবার লটারি করতে পারেন, আবার র্যান্ডম স্যাম্পলিং করতে পারেন, কোনো বাধা নাই। এটা হলো ক্লাস্টার স্যাম্পলিং। আপনি যদি বাংলাদেশের মেডিকেল কলেজের ছাত্রদের উপর একটা রিসার্চ করতে চান, মেডিকেল কলেজের ছাত্রদের কি বলে পারসেপশনের উপর একটা রিসার্চ করবেন রিগার্ডিং দেয়ার প্রফেশন, রিগার্ডিং হেলথ সেক্টর অফ বাংলাদেশ, আপনি কিন্তু একটা ক্লাস্টার স্যাম্পলিং করতে পারেন। আপনার এখানে ক্লাস্টার হবে প্রত্যেকটা মেডিকেল কলেজ, সরকারি বেসরকারি মিলিয়ে মনে করেন 100 মেডিকেল কলেজ আছে, এই এক প্রত্যেকটা মেডিকেল কলেজ হবে আপনার এক একটা ক্লাস্টার। এবার আপনি এই প্রত্যেকটা মেডিকেল কলেজকে 100টা মেডিকেল কলেজ একটা লিস্ট করেন,
একটা ডাটাবেস করে ফেলেন, এই লিস্ট করে সেই লিস্ট থেকে আপনি লটারি করেন, লটারি করে 30টা বা 20টা মেডিকেল কলেজ সিলেক্ট করে ওর ভিতরে যে সমস্ত ছাত্র আছে তাদের উপর কাজটি করে চলে আসে। এটা কিন্তু একটা ক্লাস্টার স্যাম্পলিং হলো। তাহলে ক্লাস্টার স্যাম্পলিং আর স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং এর পার্থক্যটা কোথায় হয়েছে দেখেন। স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং এ আমরা গোটা পপুলেশনকে কতগুলো ছোট ছোট হোমোজেনিয়াস স্ট্রেটাতে ভাগ করেছিলাম, আর ক্লাস্টার স্যাম্পলিং এ আপনি গোটা পপুলেশনকে কতগুলো ক্লাস্টারে ভাগ করেছেন। মনে রাখতে হবে স্ট্রেটাগুলো কিন্তু হোমোজেনিয়াস, বাট ক্লাস্টার গুলা কিন্তু হোমোজেনিয়াস নয়। একটা ক্লাস্টারের ভিতরে কিন্তু নানান ধরনের মানে সাবজেক্ট আছে। এই জন্য ক্লাস্টারকে বলা হয়েছে ইটস এ মিনিয়েচার ভিউ অব দি টোটাল পপুলেশন। ক্লাস্টারটা হলো গোটা পপুলেশনের একটা মিনি ভিউ, মিনিয়েচার ভিউ। এরকম অসংখ্য ক্লাস্টারে ভাগ করে তারপরে আপনি কি বলে স্যাম্পলিং করবেন, দ্যাট ইজ কল ক্লাস্টার স্যাম্পলিং। এবার আমরা যাই একটু মাল্টি স্টেজ স্যাম্পলিং বলতে আমরা কি বুঝি। স্যাম্পলিং ডান স্টেজ বাই স্টেজ and stages are determined depending on area. Amra stage by stage sampling korbo ar stage gulake banabo depending on area. Ejonno multi stage sampling arek nam bolche area sampling. Eta chotto udaharon dei apnader samne mone koren ami bangladesher under 5 year children der vitamin a status niye eta research korte chai, tale amar population holo all under 5 year children of bangladesh ebong amar population er size holo pray 4 koti. কিভাবে স্যাম্পলিং করবেন? আপনি মাল্টি স্টেজ স্যাম্পলিং করতে পারেন। আপনি গোটা বাংলাদেশকে আপনি 8টা ডিভিশনাল এরিয়াতে ভাগ করেন এবং এই 8টা ডিভিশনকে আপনি কাগজে লেখেন, 8টা ডিভিশনের নাম লেখেন, লিস্ট করেন, লিস্ট করে একটা সিম্পল র্যান্ডম স্যাম্পলিং করেন, লটারি করেন, করে 8টা ডিভিশন থেকে আপনি 3টা 4টা 5টা ডিভিশন তুলে নেন, সিলেক্ট করেন। এই গেল আমার ফার্স্ট স্টেজ। যে ডিভিশনগুলো লটারিতে উঠলো সেই ডিভিশনের ভিতরে গিয়ে জেলা ধরে এইবার আবার লটারি করেন। আপনি ধরেন প্রত্যেকটা জেলার ভিতরে ডিভিশনের ভিতরে অন এন এভারেজ আপনার 15টা করে জেলা আছে, 15টা জেলার নাম লেখেন, লিস্ট করেন, আবার লটারি করেন, 15টা জেলা থেকে আপনি 7টা 8টা জেলা নিয়ে নেন। এই গেল আপনার সেকেন্ড স্টেজ। যে জেলাগুলো লটারিতে উঠলো সেই জেলাগুলোর ভিতরে গিয়ে উপজেলা ধরে এবার লটারি করবেন, উপজেলার পরে আপনি ইউনিয়ন ধরে লটারি করবেন ফোর্থ ফেজ, ইউনিয়নের পরে আপনি ওয়ার্ড ধরে লটারি করবেন ফিফথ ফেজ, ওয়ার্ডের পরে ভিলেজ ধরে লটারি করবেন সিক্সথ ফেজ। এইভাবে আপনি লটারিটা করতে করতে আপনি চলে গেলেন গ্রামে, কাজটা করলেন এসি রুমে বসে, ঘরে বসে, একদম সোজা আপনার অফিসে বসে, জাস্ট ইন্টেলেকচুয়াল ওয়ার্ক করলেন, ম্যাথামেটিক্যাল ওয়ার্ক করলেন, কিচ্ছু না করে আপনি গ্রামে চলে গেলেন। ধরে নেন আপনার এইভাবে লটারি কি বলে মানে স্যাম্পলিং করতে করতে আপনি আলটিমেটলি 20,000 গ্রাম সিলেক্ট হয়েছে। সারা বাংলাদেশে 80,000 গ্রাম আছে, 68,000 গ্রাম আছে, আপনার মনে করেন 20,000-30,000 গ্রাম সিলেক্ট করে ফেললেন বাই লটারি করে। এই যে 20,000 গ্রাম সিলেক্ট করলেন, এই 20,000 গ্রামের প্রত্যেকটা গ্রামে যাবেন, যাইয়া ঘরে ঘরে ঢুকে যাবেন, ঢুকে গিয়ে আন্ডার ফাইভ বাচ্চাদের উপর কাজটা করে চলে আসবেন, দ্যাট ইজ কল মাল্টি স্টেজ স্যাম্পলিং। ওকে, এবার আমি আসি একটু মাল্টি ফেজ স্যাম্পলিং কাকে বলে। বলা হয় যে স্যাম্পলিং ডান ফেজ বাই ফেজ, আগেরটা বলেছিলাম স্যাম্পলিং ডান স্টেজ বাই স্টেজ, এবং আমি স্টেজ ডিটারমাইন করেছিলাম ডিপেন্ডিং অন এরিয়া। এইবার কিন্তু আমি করছি ফেজ বাই ফেজ, এবং ফেজগুলো হবে কি দিয়ে, আমার সাবজেক্টের ক্যারেক্টারিস্টিক্স দিয়ে আমার ফেজ হবে এটা। আমি একটা ছোট্ট উদাহরণ দিই আপনার সামনে। মনে করেন আমি সাভার থানায় প্রিভেলেন্স অফ পালমোনারি টিউবারকুলোসিস কত আমি জানতে চাই। সাভার থানার লোক সংখ্যা মনে করেন 5 লাখ, এই 5 লাখ লোকের মধ্যে কতজনের পালমোনারি টিবি আছে আমি দেখতে চাই। তাহলে আমি কিভাবে স্যাম্পলিং করব, এন্ড হোয়াট ইজ দ্য গোল্ড স্ট্যান্ডার্ড ডায়াগনস্টিক টেস্ট ফর পালমোনারি টিউবারকুলোসিস। গোল্ড স্ট্যান্ডার্ড ডায়াগনস্টিক টেস্ট হলো স্পুটাম ফোর পিসিআর, দ্যাট ইজ জিন এক্সপার্ট যেটা আপনারা বলেন। তো এখন বলেন এটি কি সম্ভব আমার 5 লাখ লোকে সবাইকে শিশি বোতল দিয়ে কাশি আইনা আমার পিসিআর করা? হিউজ কস্ট ইনভলভমেন্ট হয়ে যাবে, এত পয়সা খরচ করে আপনি সিম্পল একটা প্রিভ্যালেন্স বাইর করবেন, তাহলে কিন্তু আপনি গুড রিসার্চার হিসেবে আপনি কোয়ালিটি কি জানেন, একদম মৌলিক কোয়ালিটি হবে, সে কি বলে পরিশ্রম করবে কম কিন্তু আউটপুট দিবে বেশি, কম পরিশ্রম ফলাফল বেশি, এটা হবে একদম রিসার্চারের মৌলিক মানে কি বলে কোয়ালিটি।
আমার এই প্রসঙ্গে একটা জিনিস মনে পড়ছে আপনাদের সাথে শেয়ার করি। মানে আরএফএল নামে একটা এনজিও আছে আমাদের, আপনারা জানেন, এরা যখন মার্কেটে আসে সর্বপ্রথম তখন মার্কেটে তাদের প্রথম পণ্যটা ছিল টিউবওয়েল, চাপকল, চাপকল, এবং টেলিভিশনে অ্যাড দিত আপনি কি কম চাপে বেশি পানি চান নাকি বেশি চাপে কম পানি চান। উত্তরটা হলো কম চাপে বেশি পানি, তাহলে আপনাকে আরএফএল কিনতে হবে। তো আমার রিসার্চার কিন্তু এরকম হইতে হবে, কম চাপ কিন্তু পানি বেশি। এখন আপনি কোটি কোটি টাকা খরচ করে আপনি একটা প্রিভ্যালেন্স দিবেন আমাকে, এটা আপনাকে, ইউ আর অনলি গুড রিসার্চার। তো কি করবেন, আপনি যান সাভার থানায়, সারাদিনের জন্য একটা রিক্সা ভাড়া করেন আর একটা মাইক ভাড়া করেন, আর এই মাইকটা আপনি রিক্সার সাথে বাইন্দা। এবার আপনি রিক্সার সিটের মধ্যে বসেন, বৈশা চিৎকার করে বলতে থাকেন যে ভাই সব, তিন সপ্তাহের অধিক জাহাজের কাশি আছে, প্রতিদিন পরন্ত বিকালবেলায় জাহাজের গায়ে গায়ে জ্বর আসে, মাঝে মধ্যে কাশির সাথে রক্ত আসে, দিনে দিনে আপনার স্বাস্থ্য ওজন কমতেছে, খাদ্যে অরুচি হইতেছে, মেজাজ কিটমিট হইতেছে, ইত্যাদি সমস্যা জাহাজের আছে, আপনারা অমুক হাসপাতালে অমুক দিন চলে আসবেন, আপনাদেরকে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে, এটা ব্যাপক পাবলিসিটি করে দেন। আপনি দেখবেন সেই 5 লাখ লোক থেকে আপনার 40,000 লোক এসে হাজির হয়ে যাবে। দ্যাট ইজ দ্য ফার্স্ট ফেজ। কি দিয়ে করলাম? ক্লিনিক্যাল ফিচার দিয়ে করলাম, ফার্স্ট ফেজ। এইবার এই ফার্স্ট ফেজে যে লোকগুলা আইসোলেটেড হইল তাদের উপর আপনি সারি সারি ইএসআর বসায় দেন, দেখা যাবে যে আমার এই 40,000 থেকে 15,000 ইএসআর পজিটিভ সেকেন্ড ফেজ। এবার আপনি থার্ড ফেজে এক্সরে টেস্ট করেন সবার, দেখা যাবে যে 15,000 থেকে 10,000 এক্সরে টেস্ট পজিটিভ। এবার আপনি স্পুটাম এফবি করেন ফোর্থ ফেজে, দেখবেন আপনি 8,000 পজিটিভ পাইলেন। এইবার ফাইনাল গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট পিসিআর বসায় দেন, আপনি 5,000 সিলেক্ট করে ফেললেন। এই যে করলেন, আউট অফ 2 লাখ অর 4 লাখ পিপুল আপনি 5,000 পাইলেন ফাইনাল, এটি হলো আপনার প্রেভ্যালেন্স। তাহলে দিস ইজ দ্য এক্সাম্পল অফ দি মাল্টি ফেজ স্যাম্পলিং। এইভাবে আমরা কিন্তু আমরা অনেক কাজ করতে পারি। আমার পরিচিত অনেক মানে কয়েকজন ইপিডেমিওলজিস্ট রিসার্চার, তারা এইভাবে স্যাম্পলিং করে ফিল্ড লেভেলে কাজ করে করতেছে এবং মানে অতীতেও করেছে। আরেকটা এক্সাম্পল দিয়ে আপনি মাল্টি ফেজ স্যাম্পলিং এর, এই যে আমরা বিসিএস পরীক্ষা নিই, বিসিএস পরীক্ষা নিয়ে বিসিএস ক্যাডার অফিসার নিয়োগ করি, মনে করেন কোন একটা পার্টিকুলার বিসিএস এর অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, সর্বসাকল্যে সকল ক্যাডার মিলে 5,000 শূন্য পদ, এই 5,000 শূন্য পদের বিপরীত আপনি বিসিএস কে বিসিএস পরীক্ষার অ্যাডভার্টাইজমেন্ট করলেন, লক্ষ লক্ষ ছেলে পরীক্ষা দিবে, লক্ষ লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিবে। এই যে লক্ষ লক্ষ স্টুডেন্ট থেকে আপনি 5,000 ছাত্রকে ফাইনালি বিসিএস ক্যাডার হিসেবে সিলেক্ট করলেন, দ্যাটস এ ব্রিলিয়েন্ট এক্সাম্পল অফ দি মাল্টি ফেজ স্যাম্পলিং, ফেজ বাই ফেজ কাজটি করেছেন। ফার্স্ট ফেজ ছিল এখানটায় এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এলিজিবিলিটি, আপনাকে মানে কি মাস্টার ডিগ্রি, ডাক্তারদের ক্ষেত্রে কি আপনাকে ডাক্তার হইতে হবে, বয়স 30-এর নিচে হইতে হবে, বাংলাদেশের নাগরিক হইতে হবে, অবিবাহিত হইতে হবে, ইত্যাদি ইত্যাদি, এরকম কিছু ফেজ থাকবে, এলিজিবিলিটি থাকবে। তাহলে এটা হলো আপনার ফার্স্ট ফেজ। তারপরের ফেজটা ছিল আপনার প্রিলিমিনারি, তারপরের ফেজ ছিল রিটেন, তারপরের ফেজ ছিল ভাইবা, তারপরের ফেজ ছিল পুলিশ ভেরিফিকেশন, ফাইনাল ফেজ ছিল মেডিকেল টেস্ট। এতগুলো ফেজের মধ্য দিয়ে গিয়ে আপনি ফাইনালি এই ছাত্রগুলোকে সিলেক্ট করেছেন। তাহলে এটা কিন্তু একটা বিউটিফুল এক্সাম্পল অফ দি মাল্টি ফেজ স্যাম্পলিং। সবশেষে আরেকটা ফানি এক্সাম্পল দি মাল্টি ফেজ স্যাম্পলিং এর, সেটা হলো আপনারা সবাই যারা এখানে কানেক্টেড আছেন, সবাই অ্যাডাল্ট, সবাই টিচার, এবং ডেফিনেটলি আমার আই এম শিওর এভরিবডি ইজ ম্যারিড, একটু চিন্তা করেন তো আপনারা যে আপনাদের লাইফ পার্টনার সিলেকশন করেছেন, কোন স্যাম্পলিং করেছেন, একদম ক্লিয়ারলি একটা মাল্টি ফেজ স্যাম্পলিং করেছেন, কোনো সন্দেহ না এটার মধ্যে, যে আমার এই লাগবে, এই লাগবে, তারপরে এই লাগবে, তারপরে এই লাগবে, আমার আমার ডাক্তার লাগবে, তারপরে পরের ফেজ কি গায়ের রং ফর্সা লাগবে, তারপরের ফেজ কি হাইট হতে হবে এত, তারপরের ফেজ কি বিএমআই হইতে হবে এত, তারপরের ফেজ কি বাবা মা হইতে হবে এরকম, তারপরের ফেজ কি বাড়ি অমুক জায়গায় হইতে হবে, কত ফেজ আপনি অ্যাডজাস্ট করে আপনি আপনার লাইফ পার্টনারের সাথে এখন সুখের জীবনযাপন করতেছেন। একবারও চিন্তা করেছেন এই স্যাম্পলিংটা কিভাবে করেছিলেন? আজকে বুঝে নেন এই স্যাম্পলিংটা আপনি করেছেন মাল্টি ফেজ স্যাম্পলিং, মাল্টি ফেজ স্যাম্পলিং। আমার র্যান্ডম স্যাম্পলিং কমপ্লিট। এবার আসেন নন র্যান্ডম স্যাম্পলিং এর আন্ডারে কিছু কিছু উদাহরণ আছে, যেমন কনভিনিয়েন্ট স্যাম্পলিং, কি বলছে, ইজিলি অ্যাভেলেবল, ইজিলি অ্যাক্সেসেবল সাবজেক্টস, নিয়ার বাই সাবজেক্ট, বাট এলিজেবল সাবজেক্ট, আপনার কাছাকাছি পেয়ে গেছেন আপনি নিয়ে নেবেন তা কিন্তু হবে না, আপনার সাবজেক্টটা কিন্তু আপনার রিসার্চের জন্য সুইটেবল কিনা আপনাকে দেখতে হবে, মানে আপনার কিছু
ইন্টেলেকচুয়ালি ফর্মুলেটেড কিছু ইনক্লুশন ক্রাইটেরিয়া থাকবে, আপনার কিছু এক্সক্লুশন ক্রাইটেরিয়া থাকবে। এই ইনক্লুশন এক্সক্লুশন ক্রাইটেরিয়ার ফিট হইতে হবে, সেট হইতে হবে, যারা স্যাটিসফাই করবে তারাই তাদেরকে আপনি নেবেন। এবং আপনার কাছাকাছি আছে ইজিলি অ্যাভেলেবল এরকম সাবজেক্ট নিয়ে আপনি রিসার্চটা করে ফেলেন। বাস্তব মানে ইনফ্যাক্ট আমরা কিন্তু এই স্যাম্পলিংটাই বেশি করি। আমাদের ওয়ার্ডে কিছু রোগী আছে, সেখান থেকে কিছু পেশেন্ট নিয়ে কাজ করলাম। আমার ছাত্ররা যখন থিসিস করে তখন আমি বলি যে কাউকে কোনো একটা পেডিয়াট্রিক প্রবলেম দিয়ে বলি কাজ থিসিস করো, কাউকে মেডিসিনের প্রবলেম, কাউকে হয়তো গাইনির প্রবলেম দিয়ে বলি একটা থিসিস করো, এবং তাদেরকে বলি গো টু দা গাইনি আউটডোর, গো টু দা কি বলে মেডিসিন আউটপেশেন্ট ডিপার্টমেন্ট অফ দি বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটি, এবং তার আউটপেশেন্ট থেকে আউটডোর থেকে পেশেন্ট কালেক্ট করে। এটা কিন্তু একটা ক্লিয়ারলি কনভিনিয়েন্ট স্যাম্পলিং, কনভিনিয়েন্ট স্যাম্পলিং। যে এইভাবে যদি আমরা কাজ করি তাহলে এগুলো কিন্তু একটু কনভিনিয়েন্ট স্যাম্পলিং হয়ে যায়। আমার একটা কথা মনে পড়ছে আজকে আপনাদেরকে বলি, সেটা হলো যে আমাদের ডক্টর ইউনুস সাহেব নোবেল প্রাইজ পেয়েছে ক্ষুদ্র ডিনের উপর রিসার্চ করে। ক্ষুদ্র ডিনটাই তো তার বেসিক মানে ইয়াটা কি বলে ওয়ার্কটা, ক্ষুদ্র ডিন মাইক্রোক্রেডিট। আমার এখনো মনে পড়ে উনি যখন এই মাইক্রোক্রেডিট নিয়ে সর্বপ্রথম রিসার্চ করে তখন কিন্তু চট্টগ্রামের জোবরা গ্রামে রিসার্চটা প্রথমে শুরু করে। আমার প্রশ্ন ছিল, প্রশ্ন হইলো আজকে যে বাংলাদেশের তো 68,000 গ্রাম ছিল, রংপুরের ভুরুঙ্গামারি গ্রাম উনি চোখে দেখেছিল না, তো ওখানে না গিয়ে উনি জোবরার গ্রামে কেন গেল? উত্তরটা হলো ওই সময়ে উনি ছিল চট্টগ্রাম ইউনিভার্সিটির অর্থনীতির প্রফেসর, আর চট্টগ্রাম ইউনিভার্সিটির সামনে জোবরার গ্রাম। উনি ওনার ছাত্রদের নিয়ে ওনার এই আইডিয়াটা, এই যে থিঙ্কিংটা, এই ইনোভেটিভ একটা আইডিয়া, এই আইডিয়াটা উনি সর্বপ্রথম অ্যাপ্লাই করছে জোবরার গ্রামের লোকদের উপরে, করে দেখলো যে প্রজেক্টটা ভায়াবল। তারপরে আস্তে আস্তে সারা বাংলাদেশে এন্ড নাও ইট ইজ গ্লোবালি অ্যাকসেপ্টেবল একটা প্রজেক্ট, একটা আইডিয়া। তো এই যে উনি ক্ষুদ্র ঋণ নিয়ে রিসার্চটা করার জন্য জোবরার গ্রামকে সিলেক্ট করছে, এটা কিন্তু একটা কনভিনিয়েন্ট স্যাম্পলিং করেছে, কনভিনিয়েন্ট স্যাম্পলিং করেছে। তারপরে দেখেন ইন্টারভিউ অফ দি মাদার্স অ্যাটেন্ডেড ইন ওপিডি ফর ট্রিটমেন্ট অফ দিয়ার চিলড্রেন, মায়েরা আসছে পেডিয়াট্রিক আউটপেশেন্ট ডিপার্টমেন্টের বাচ্চাদের চিকিৎসা করতে, সেই মাদের উপরে একটা রিসার্চ করে ফেলেন আপনার, এটা একটা কনভিনিয়েন্ট স্যাম্পলিং হয়ে গেল। এবার আসেন জাজমেন্ট অর পারপাসিভ স্যাম্পলিং, মানেটা কি? সাবজেক্ট সিলেক্টেড অ্যাকর্ডিং টু দ্য রিসার্চার জাজমেন্ট, রিসার্চারের জাজমেন্টটা ফাইনাল। আপনি রিসার্চার, আপনার জাজমেন্ট বলছে যে এই পার্টিকুলার লোকটা আমার রিসার্চের জন্য উপযোগী, ওকে আপনি সিলেক্ট করেন। এটি এটি কিন্তু জাজমেন্ট, এটি জাজমেন্ট স্যাম্পলিং, এটি পারপাসিভ স্যাম্পলিং। তবে একটা কথা মনে রাখতে হবে যেটা অনেক সময় আমরা ভুল করে ফেলি, যে এই যে সরি এই যে আমার কনভেনিয়েন্ট স্যাম্পলিং, আপনি আপনি নিশ্চিত থাকেন যে এই কনভেনিয়েন্ট স্যাম্পলিং এর মধ্যেও কিন্তু দেয়ার ইজ এ সেন্স অফ জাজমেন্ট। কেন? কারণ আপনার ওয়ার্ডে রুগীটা আছে, আপনার আউটডোরে পেশেন্টটা আসছে, আউটডোর থেকে আপনি স্যাম্পলিংটা নিয়েছেন, কিন্তু আপনি তো আউটডোর থেকে ঢালাও ভাবে সবাইকে নেন নাই। আপনার একটা সেট ইনক্লুশন ক্রাইটেরিয়া ছিল, আপনার একটা সেট এক্সক্লুশন ক্রাইটেরিয়া ছিল, এই ইনক্লুশন এবং এক্সক্লুশন ক্রাইটেরিয়া যারা ফুলফিল করেছে কেবল আপনি তাদেরকে নিয়েছেন। সুতরাং আপনার একটা কনভিনিয়েন্ট স্যাম্পলিং বটে, বাট সেখানেও আপনার একটা জাজমেন্ট কাজ করেছে, সেখানেও কিন্তু এটা একটা পারপাসিভ স্যাম্পলিং এর ফ্লেভার এখানেও আছে। সুতরাং অল কনভিনিয়েন্ট স্যাম্পলিং অলসো ক্যারি দ্য সেন্স অফ জাজমেন্ট স্যাম্পলিং, সেন্স অফ পারপাসিভ স্যাম্পলিং ক্যারি করে সে। তবে কিছু কিছু জাজমেন্ট স্যাম্পলিং আছে, কিছু কিছু পারপাসিভ স্যাম্পলিং আছে যেগুলা পিউরলি অ্যাবসলিউটলি পারপাসিভ অর কনভিনিয়েন্ট স্যাম্পলিং। দেখেন আপনার একটা উদাহরণ দিলাম আমি, যে আপনি আপনার বাচ্চার জন্য টিউটর খুঁজছেন, অঙ্কের টিউটর, আপনার বাসার পাশে একজন টিউটর আছে, তার রেপুটেশন হলো যে ওর কাছে বাচ্চা পড়লে বাচ্চা অঙ্কে ফেল করে, আপনি তার কাছে গিয়ে আপনার বাচ্চা পাঠাবেন? কখনো না। আপনি শুনছেন আজকে আপনার বাসার থেকে 20-10 কিলোমিটার দূরে একটা টিচার আছে, অঙ্কের টিচার, তার কাছে ছাত্ররা পড়লে একদম গ্যারান্টি সহকারে গোল্ডেন এ প্লাস, আপনি কি তার কাছে নিয়ে যাবেন না বাচ্চাটাকে, ওনার কাছে নিয়ে মানে বাচ্চাকে পড়তে দিবেন না? দিবেন। এই যে আপনি চয়েস করলেন, এটা কিন্তু পিউরলি জাজমেন্ট স্যাম্পলিং, একদম পিওরলি পারপাসিভ স্যাম্পলিং, কনভিনিয়েন্ট অবশ্যই না। আপনি আজকে একটা রাউন্ড টেবিল ডিসকাশন করেন তো ওভার দা কোভিড-19 প্রিভেনশন ইন বাংলাদেশ, আপনি আপনি একটা সেমিনার আয়োজন করেন কোভিড-19 প্রিভেনশন ইন বাংলাদেশ, হোয়াট টু ডু হোয়াট নট টু ডু, আপনি কাদেরকে এক্সপার্ট হিসাবে এখানে মানে কল করবেন?
আপনার জাজমেন্ট দিয়ে চিন্তা করবেন, আপনার মানে ইন্টেলেকচুয়ালিটি দিয়ে চিন্তা করবেন যে এই কোভিড নাইনটিনের উপর মানে কথা বলার মতো লোক কে আছে, পাবলিক হেলথ এক্সপার্ট, ভালো এক্সপার্ট কে আছে, আপনি তাদেরকে দেখে দেখে ইনভাইট করবেন। এই যে আপনি দেখে দেখে তাদেরকে ইনভাইট করলেন, দ্যাটস এ পিওর পিওর পারপাসিভ স্যাম্পলিং অর জাজমেন্ট স্যাম্পলিং। আপনি হেলথ ডেলিভারি সিস্টেমের উপর একটা আলোচনা করেন, টেলিভিশনে যত টক শো হয়, সহজ উদাহরণ দিয়ে টেলিভিশনে যত টক শো হয়, আর এই টক শোতে যাদেরকে আমদানি করা হয় টু টক, এই যে সিলেকশনটা, অল আর জাজমেন্ট স্যাম্পলিং, অল আর পিউরলি পারপাসিভ স্যাম্পলিং। তাহলে এই গেল আমার কি বলে পারপাসিভ স্যাম্পলিং বা জাজমেন্ট স্যাম্পলিং। আবার বলছি যে সকল প্রকার কনভিনিয়েন্ট স্যাম্পলিং এর মধ্যে দেয়ার ইজ এ সেন্স অফ জাজমেন্ট, বাট কিছু কিছু জাজমেন্ট স্যাম্পলিং আছে যেগুলো পিউরলি পিউরলি জাজমেন্ট। এন্ড ফাইনালি কোটা স্যাম্পলিং, কোটা স্যাম্পলিং করবো আমরা কাদের জন্য, ফর ফর হেটেরোজেনাস পপুলেশন। So this quota sampling is as like as stratified random sampling. Amra stratified random sampling korechilam for heterogeneous population. Exactly quota sampling korbo for heterogeneous population. Parthokyo ta kothay ami shudhu bole dilam. Stratified mane ki bole stratified random sampling e ami gota heterogeneous population theke koto gula homogeneous sector e bhag korechilam. Ar sei homogeneous sector gular naam diyechilam strata. এইবারও তাই আমি এই গোটা হেটেরোজেনাস পপুলেশনকে কতগুলো হোমোজেনিয়াস সেক্টরে ভাগ করব, আর এই হোমোজেনিয়াস সেক্টরগুলোর নামটা বদলে দিব কোটা, আর কিছু না, জিনিস সেম, নামটা শুধু পরিবর্তন, কোটা। তারপরে পার্থক্যটা কোথায়, আপনি প্রত্যেকটা স্ট্যাটা থেকে, ইন স্ট্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং, স্ট্যাটা থেকে আপনি কি পরিমাণ লোক নেবেন সেগুলো ম্যাথামেটিক্যালি ডিফাইন করতে হয়। কিছু অঙ্ক আছে, সেই অঙ্কের মধ্যে দিয়ে একটা সিদ্ধান্ত নিতে হয়। এইখানে এমন কোন ম্যাথমেটিক্যাল প্রসেস আপনার ইউজ করতে হবে না, আপনি আপনার জাজমেন্ট দিয়ে সিদ্ধান্ত নেবেন কোটা ওয়ান থেকে কতজন নেবেন, কোটা টু থেকে কতজন নেবেন, কোটা থ্রি থেকে কতজন নেবেন, এটা আপনার একটা জাজমেন্ট গেল মানে সেকেন্ড ডিফারেন্স। থার্ড হলো আপনি স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং এ প্রত্যেকটা স্ট্যাটা থেকে লোক নিয়েছিলেন কিভাবে, স্যাম্পল কিভাবে নিয়েছিলেন, আপনি নিয়েছিলেন বাই লটারি, আইদার বাই সিম্পল র্যান্ডম স্যাম্পলিং অর বাই সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিং। কিন্তু ইন কোটা স্যাম্পলিং প্রত্যেকটা কোটা থেকে আপনি লোক নেবেন নট বাই লটারি, বিকজ কোটা স্যাম্পলিং ইজ এন এক্সাম্পল অফ দি নন র্যান্ডম স্যাম্পলিং। সুতরাং আপনি কিভাবে নেবেন, আপনি নেবেন আইদার বাই কনভিনিয়েন্ট স্যাম্পলিং অর বাই জাজমেন্ট স্যাম্পলিং। এই এতটুকুই পার্থক্য কোটা স্যাম্পলিং এর সাথে স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং এর। এবার আসেন, এই তো আমাদের মোটামুটি স্যাম্পলিং কমপ্লিট। স্যাম্পল সাইজ ক্যালকুলেশনে যাওয়ার আগে আমি কিছু যারা নাকি এই সেশন, আমাদের এই সেশনের সাথে যারা নাকি স্টুডেন্টরা, যারা বিভিন্ন ফেজের পোস্ট গ্রাজুয়েট কোর্সে যারা অ্যাটাচড হয়েছো, তাদের জন্য আমি তাহলে এই একটা মানে কি বলে এক্সারসাইজ একটু দিতে চাচ্ছি। এক্সারসাইজগুলো একটু আপনারা দেখবেন, দেখে বলবেন উত্তরটা কি, নিজেকে একটু আনমিউট করে উত্তরটা বলে দেবেন। আসেন, প্রিভেলেন্স অফ হাইপার টেনশন অ্যামং দ্য মেডিকেল পার্সোনাল অফ ঢাকা মেডিকেল কলেজ, হোয়াট কুড বি দ্য পসিবল স্যাম্পলিং মেথড। ঢাকা মেডিকেল কলেজের মেডিকেল পার্সোনালদের মধ্যে প্রিভেলেন্স অফ হাইপার টেনশন দেখতে চাই, তাহলে আপনার পসিবল স্যাম্পলিং মেথড কি হওয়া উচিত এই তিনটার মধ্যে, কি বলবেন, একজন বলেন তো দেখি। বলেন কি বলেন, একজন বলেন দেখি কি হতে পারে, কোনটা স্যাম্পলিং মেথড হতে পারে, সিম্পল র্যান্ডম স্যাম্পলিং। আবার বলেন, সিম্পল র্যান্ডম স্যাম্পলিং, এখানে প্রেসিশন তো কম, সিম্পল র্যান্ডম স্যাম্পলিং করলে তো হবে না, স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং, স্যার স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং করতে হবে, কারণ আপনার মেডিকেল পার্সোনাল বলতে আপনি কি বুঝছেন, মেডিকেল পার্সোনালের মধ্যে কিন্তু ডাক্তার আছে, প্যারামেডিক্স আছে, নার্স আছে, সুতরাং আপনি সিম্পল র্যান্ডম স্যাম্পলিং করলে কিন্তু সব নার্স চলে আসতে পারে অথবা সব প্যারামেডিক্স চলে আসতে পারে, সুতরাং এখানে অ্যাপ্রোপ্রিয়েট হবে স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং। ওকে, এটা বলেন, সুইটেবল স্যাম্পলিং মেথড ফর হাউসহোল্ড সার্ভে, আপনি বাড়ি বাড়ি গিয়ে একটা সার্ভে করবেন, মনে করেন কোন একটা পার্টিকুলার এলাকাতে 5000 বাড়ি আছে, 2000 বাড়ি আছে, কথার কথা 2000 বাড়ি, আপনি বাড়ি বাড়ি সার্ভে করবেন, 2000 বাড়ি থেকে আপনি হয়তো 100-200 বাড়ি নেবেন, কিভাবে স্যাম্পলিংটা করবেন, ক্লাস্টার স্যাম্পলিং,
cluster sampling. Cluster sampling. Stratified random sampling. Systematic random sampling, sir. আপনি ক্লাস্টার স্যাম্পলিং তো এখানে করার কোনো সুযোগ নাই আপনি ক্লাস্টার স্যাম্পলিং কি বলছিলাম যে গোটা পপুলেশনকে কতগুলো ছোট ছোট ক্লাস্টারে ভাগ করবেন তো আপনি এখানে ক্লাস্টার স্যাম্পলিং করাটা কি খুব সুইটেবল হবে না এখানে সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিং করতে পারেন আপনি তো মানে 3000 বাড়ি আছে 3000 বাড়িকে একটা লিস্টের আওতায় এনে আপনি একটা সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিং করতে পারেন আর যদি বাড়ির সংখ্যা কম হয় তাহলে আপনি একটা সিম্পল র্যান্ডম স্যাম্পলিং করতে পারেন কাজেই আইদার সিম্পল র্যান্ডম স্যাম্পলিং অর সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিং এইটা বলেন তো দেখি র্যান্ডম স্যাম্পলিং এনশিওর হোয়াট আউট অফ ফোর কোনটা আপনার অ্যাপ্রোপ্রিয়েট আনসার Selection of representative sample. Very good, very good. Exactly. Exactly. Selection of representative sample. Okay. Eta bolen to dekhi. Which one of the following is the least representative sample? Convenient. Convenient sampling. Very good. Very good. Convenient sampling. Least representative. Eta bolen. Last. Evaluation of the countrywide vaccination program done 6 months back. মানে গভর্নমেন্ট 6 মাস আগে countrywide একটা vaccination program করছে এবং গভর্নমেন্টের টার্গেট ছিল 80% বাচ্চাকে vaccinationের আওতায় আনা। এবার আপনাকে vaccination program শেষ করে আপনাকে ডেকে বলল যে আপনি কি রিসার্চ করে বের করে দেন তো যে আমার 80% বাচ্চার vaccination হয়েছে কিনা আপনি মাল্টি স্টেজ স্যাম্পলিং আপনি যিনি বলেছেন যে ক্লাস্টার স্যাম্পলিং করবেন আপনি আমাকে একটু উত্তর দেন তো আপনি এখানে ক্লাস্টার কাকে ধরবেন আমি এখানে প্রতিটা বাংলাদেশের বিভিন্ন এরিয়া মানে বিভিন্ন ডিস্ট্রিক্টে ডিভিশনে ক্লাস্টার ডিভিশনকে ধরে তারপরে ওখান থেকে আমি কয়েকটা মেডিকেলকে মানে ওই এলাকার কিছু বাচ্চাকে 6 মান্থ বাচ্চাকে ডিভিশন ওয়াইজ ক্লাস্টার করব করে তারপর ওদেরটা আমি দেখব দেখার পরে তারপর আমি আপনি তো ডিভিশনে থেকে তো এটা করতে পারবেন না ডিভিশনে থেকে করতে পারবেন না তো সারা বাংলাদেশে ক্লাস্টার করতে হবে এটা মাল্টি ফেজ স্যাম্পলিং করা যায় মাল্টি ফেজ করতে পারবেন না মাল্টি ফেজ করার কোনো সুযোগ নেই আপনি আইদার ক্লাস্টার করবেন অথবা মাল্টি স্টেজ অর ক্লাস্টার ডিস্ট্রিক্টে যাবেন ডিস্ট্রিক্ট থেকে জেলা যাবেন উপজেলা থেকে ইউনিয়ন করতে হবে মাল্টি স্টেজ স্যাম্পলিং এটা হ্যাঁ মাল্টি স্টেজ ওকে মাল্টি স্টেজ ওকে আমি বলতে চাচ্ছিলাম যিনি ক্লাস্টার স্যাম্পলিং বললেন ক্লাস্টার স্যার ভিলেজ ক্লাস্টার হিসেবে ক্লাস্টার নেবেন কাকে কি ক্লাস্টার হিসেবে নেবেন আপনি কিছু ক্লাস্টার নেবেন কিছু গ্রাম নেবেন নিয়ে আপনি কাজটা করে ফেলবেন এই তো গুড থ্যাংক ইউ ভেরি মাচ কম বেশি মানে মনে হয় আপনাদেরকে একটু আইডিয়া দিতে পেরেছি এবার আসেন আমরা স্যাম্পল সাইজ ক্যালকুলেশন নিয়ে একটু কথা বলি খুব বেশি ডিটেইলসে যাব না কারণ এটা খুব ম্যাথমেটিক্যাল একটা পার্ট আসেন স্যাম্পল সাইজ ক্যালকুলেশন করতে গিয়া আমরা কোন কোন ফ্যাক্টরগুলোকে আমরা কনসিডারেশনে আনব তিনটা ফ্যাক্টরকে মিনিমাম এই তিনটা ফ্যাক্টরকে আপনি কনসিডারেশনে আনবেন এখন আপনারা যারা নাকি মানে কি বলে আনমিউট আছেন একটু মিউট হয়ে যান আমরা একটু আলোচনাটা সারি তারপরে আবার আপনাদেরকে কথা বলার সুযোগ দিব তো তিনটা জিনিস একটা হলো অ্যাকসেপ্টেবল এরর ইন দা এস্টিমেট আপনি যে জিনিসটা রিসার্চ করে এস্টিমেট করতে যাচ্ছেন রিসার্চ করে যে জিনিসটা আপনি বের করতে যাচ্ছেন সেই জিনিসটার উপর আপনি কতটা এরর আপনি অ্যালাউ করবেন যদি আপনি এরর কম অ্যালাউ করেন তাহলে স্যাম্পল সাইজ বাড়বে আর যদি এরর অ্যালাউ করেন যে ঠিক আছে ওকে কিছু এরর হোক তাহলে আপনার স্মল স্যাম্পল নিয়ে কাজ করলেও চলবে স্যাম্পল সাইজ কমে আসবে সুতরাং
এরর কতটা হবে এটা আপনি ডিসাইড করবেন ডিসাইড করে দেন স্যাম্পল সাইজ ক্যালকুলেট করবেন মনে রাখতে হবে এরর কিন্তু আমরা সাধারণত 10% এর বেশি এলাও করি না 10% এর বেশি এরর এলাও করি না তার নিচে থাকাটা বাঞ্ছনীয় সেকেন্ড ফ্যাক্টর হলো লেভেল অফ সিগনিফিক্যান্স বা কনফিডেন্স লেভেল এটা আগামীকালের আলোচনাতে আরেকটু পরিষ্কার হবে আমরা আগামীকাল যে স্ট্যাটিস্টিক্যাল প্রিন্সিপল গুলো আলোচনা করবো সেখানে আমার এই লেভেল অফ সিগনিফিক্যান্সটা আসবে তো আপনারা কিছু তো মানে আইডিয়া ডেফিনেটলি আছে যে আপনি যখন বলেন রিসার্চ করে যে আমি একটা রিসার্চ করেছি একটা ফান্ডিংস পেয়েছি এবং এই ফান্ডিংসটা সিগনিফিক্যান্ট এই না আপনি বলেন যে সিগনিফিক্যান্ট ফান্ডিং আপনি কিভাবে বলেন কথাটা আপনি কিন্তু পি ভ্যালু দেখে কথাটা বলেন পি ভ্যালু কত হইলে রেজাল্ট সিগনিফিক্যান্ট আমরা জানি মেডিকেল সেক্টরে পি ভ্যালু 0.05 অর লেস 0.05 অর লেস আর আমার পি ভ্যালু রেঞ্জটা হলো 0 to 1 জিরো থেকে ওয়ান পর্যন্ত আমার পি ভ্যালুর রেঞ্জ সুতরাং জিরো থেকে আপ টু 0.05 যদি হয় তাহলে আপনি এটাকে সিগনিফিক্যান্ট বলবেন আপনি যখনই বলবেন যে আমার রেজাল্টটা সিগনিফিক্যান্ট আমি আপনাকে পাল্টা প্রশ্ন করব যে আপনি পি ভ্যালু কত পেয়ে রেজাল্টটাকে সিগনিফিক্যান্ট বললেন আপনি বলবেন কি যে ইয়েস আমি পি ভ্যালু 0.05 পেয়ে রেজাল্টটাকে সিগনিফিক্যান্ট বলেছি যখনই আপনি বললেন পি ভ্যালু 0.05 পেয়ে রেজাল্ট সিগনিফিক্যান্ট বলেছেন তখন আমি ধরে নিব যে আপনি এখানে ফলস পজিটিভ কনক্লুশনের সম্ভাবনা কিছুটা আছে আর সেই সম্ভাবনাটা হলো 5% এটি আপনার লেভেল এটা আগামীকাল আপনাদেরকে আরেকটু পরিষ্কারভাবে জিনিসটা আলোচনা করব আবার একজনে বললো রেজাল্ট সিগনিফিক্যান্ট পেয়েছি কত পি ভ্যালুতে বলে যে পি ভ্যালু 0.04 পেয়ে রেজাল্ট সিগনিফিক্যান্ট বলেছি পি ভ্যালু 0.04 পেয়ে যদি রেজাল্ট সিগনিফিক্যান্ট বলেন তাহলে আপনার এখানে মানে ফলস পজিটিভ কনক্লুশনের সম্ভাবনা কিন্তু 4% থাকবে মানে পি ভ্যালু যত আপনার ফলস পজিটিভের সম্ভাবনা তত কারণ আপনি যখনই বললেন যে একটা ড্রাগ ট্রায়াল দিয়েছেন মনে করেন কথার কথা ড্রাগ যে ব্লাড প্রেশারের ওষুধ মনে করেন তো আপনি ড্রাগটা ট্রায়াল দিয়ে বললেন যে ইয়েস আমি একটা সিগনিফিক্যান্ট ইফেক্ট পেয়েছি এই ড্রাগ খেলে ব্লাড প্রেশার কমে এই স্টেটমেন্টের মধ্যে আপনার কিছুটা ভুল থাকার সম্ভাবনা থাকবে আর সেই ভুলটা হলো হয়তোবা ড্রাগটা কাজ করে না কিন্তু আপনি বলতেছেন করে এটা হলো ফলস পজিটিভ ভুল পি ভ্যালু 0.05 পেয়ে যদি এইভাবে সিগনিফিক্যান্ট বলেন তাহলে ফলস ফলস পজিটিভ এর সম্ভাবনা 2% পি ভ্যালু 0.01 পেয়ে যদি বলেন রেজাল্ট সিগনিফিক্যান্ট তাহলে ফলস পজিটিভ এর সম্ভাবনা 1% পি ভ্যালু 0 পেয়ে যদি বলেন রেজাল্ট সিগনিফিক্যান্ট আপনার কোনো প্রকার ফলস পজিটিভ এর সম্ভাবনা নাই এগুলো হলো লেভেল অফ সিগনিফিক্যান্স তার মানে কোন লেভেলে আপনার সবচেয়ে বেশি ভুল হওয়ার সম্ভাবনা 5% লেভেলে তার চেয়ে কম ভুল হবে 4% লেভেলে তার চেয়ে কম ভুল 3% লেভেলে অন্যভাবে যদি বলি পি ভ্যালু কততে সবচেয়ে বেশি ভুলের সম্ভাবনা পি ভ্যালু 0.05 এ তার চেয়ে কম 0.04 তার চেয়ে কম 0.03 0.05 এর উপরে আপনি যাইতে পারবেন না কেন আমরা বলি যে 0.05 এর উপরে পি ভ্যালু হলে রেজাল্ট নট সিগনিফিক্যান্ট কারণ পি ভ্যালু 0.06 পেয়ে যদি আপনি বলেন রেজাল্ট সিগনিফিক্যান্ট তাহলে আপনার এখানে কিন্তু 6% ফলস পজিটিভের সম্ভাবনা আছে স্ট্যাটিস্টিক্স এর লোকরা সুস্পষ্ট ভাষায় আমাদেরকে বলে দিয়েছে যে আপনি ফলস পজিটিভ কতটুকু পর্যন্ত হজম করে আপনি বলবেন আপনার রেজাল্ট সিগনিফিক্যান্ট বলছে নট মোর দ্যান 5% কখনো 5% এর বেশি হবে না বলা যাবে না এটাকে এই জন্য পি ভ্যালু মোর দ্যান 0.06 মানে 5 হলে আমরা বলি রেজাল্ট নট সিগনিফিক্যান্ট এখন আপনি কি কোন লেভেলে থাকতে চান 5% লেভেলে এখানে কিন্তু এরর বেশি তাহলে আপনার স্যাম্পল সাইজ কম হলেও চলবে কিন্তু আপনি যদি এরর কমাইতে চান মানে হায়ার লেভেলে যাইতে চান হায়ার লেভেল মানে 4% লেভেল ইজ হায়ার দেন 5% 3% লেভেল ইজ হায়ার দেন 4% এই জন্য 4% আপনার মানে ফলস পজিটিভ কম দেন 5% সুতরাং এটা হায়ার লেভেল আবার 3% ইজ হায়ার দেন 4% কারণ 3% ফলস পজিটিভ এর সম্ভাবনা আরো কম এই জন্য এগুলো হায়ার লেভেল আপনি হায়ার লেভেলে যদি যাইতে চান তাহলে আপনার স্যাম্পল সাইজ বাড়াইতে হবে এর নাম্বার 3 হলো পাওয়ার
পাওয়ারটা কি, পাওয়ারের কনসেপ্টটা কি? পাওয়ারের কনসেপ্টটা হলো আপনি একটা রেজাল্টকে সিগনিফিকেন্ট বলেন কিভাবে, বাই বাই কি বলে, বাই ডুইং স্ট্যাটিস্টিক্যাল টেস্ট এন্ড বাই মানে ক্যালকুলেটিং দ্য পি ভ্যালু। আপনি স্ট্যাটিস্টিক্যাল টেস্ট করবেন, পি ভ্যালু বাড়ি করবেন, সেই পি ভ্যালু দেখে আপনি বলবেন আপনার রেজাল্টটা সিগনিফিকেন্ট নাকি নট সিগনিফিকেন্ট। পি ভ্যালু যদি দেখেন আপনি 0.05 অর তার লেস, আপনি বলবেন রেজাল্টটা সিগনিফিকেন্ট। এখন একটা স্ট্যাটিস্টিক্যাল টেস্ট যদি আপনার রেজাল্টটাকে সিগনিফিকেন্ট বলতে পারে, যখন আপনার রেজাল্টটা সত্যি সত্যি সিগনিফিকেন্ট, আপনি বলবেন আপনার স্ট্যাটিস্টিক্যাল টেস্টের পাওয়ারটা খুবই ভালো। পাওয়ারের কনসেপ্টটাই হলো এটা, যে ইট ইজ দ্য ক্যাপাসিটি অ্যাবিলিটি অফ এ স্ট্যাটিস্টিক্যাল টেস্ট টু আইডেন্টিফাই এ পার্টিকুলার রেজাল্ট সিগনিফিকেন্ট হোয়েন দি রেজাল্ট ইজ রিয়েলি রিয়েলি সিগনিফিকেন্ট। সত্যি সত্যি যে রেজাল্টটা সিগনিফিকেন্ট, সেই রেজাল্টটাকে যদি আমার স্ট্যাটিস্টিক্যাল টেস্ট বলতে পারে সিগনিফিকেন্ট, তাহলে বলবো আমার এই স্ট্যাটিস্টিক্যাল টেস্টের পাওয়ারটা খুবই ভালো। এখন আপনি কি পাওয়ার ভালো চান, হাই চান? যদি হাই চান তাহলে আপনার স্যাম্পল সাইজ বাড়াইতে হবে। আপনি যদি পাওয়ারটা লো চান তাহলে স্যাম্পল সাইজ কমে যাবে, এবং কমতে কমতে ওইরকম ওইখানে যে লেভেল অফ সিগনিফিকেন্সের যেরকম একটা মার্জিন আছে, মার্জিনটা কি যে আপনি কখনো 5% লেভেলের উপরে যাইতে পারবেন না, একদম সিল করা আমাদের মেডিকেল সেক্টর, এটা সিল যে 5% উপরে যাওয়া যাবে না। একইভাবে পাওয়ার, আপনি 100% পাওয়ার পাইলে তো খুবই খুশি, 90 অ্যাকসেপ্টেবল, তবে কমতে কমতে আপনি পাওয়ার 80 পর্যন্ত আসতে পারেন, 80-র নিচে আপনি পাওয়ারে যাইতে পারবেন না। তো এই তিনটা জিনিসকে আমার কনসিডারেশন আনতে হবে ডিউরিং ক্যালকুলেশন অফ দি স্যাম্পল সাইজ। এখন দেখেন, এই যে দেখেন 5% লেভেল, 2% লেভেল, 1% লেভেল, 0.1% লেভেল, মনে হয় আপনাদের কাছে এটা কঠিন লাগতেছে, আপনাদেরকে রিকোয়েস্ট করছি জাস্ট একটু শুনেন, আগামীকাল কিছু আলোচনা হবে তখন এগুলো আরো পরিষ্কার হবে। আপনি যদি 5% লেভেলে স্যাম্পল সাইজ ক্যালকুলেট করতে চান, যে আপনি আপনার রেজাল্টটাকে 5% লেভেলে কি বলে সিগনিফিকেন্ট ডিক্লিয়ার করবেন, তাহলে আপনার স্যাম্পল সাইজ কেমন হওয়া উচিত, তাহলে এই 5% লেভেলের করসপন্ডিং দেখেন জেড আলফা একটা আছে, সেই জেড আলফার এগেনিস্ট একটা ভ্যালু আছে 1.96, আপনার ফর্মুলার মধ্যে এই 1.96 ফ্যাক্টরটা বসাতে হবে। শুধু এখান থেকে ফ্যাক্টরটা নিয়ে আপনার ফর্মুলায় বসায় দিবেন, আর কোনো কথা নাই, এটার মধ্যে বুঝার কিছু দরকার নেই। আপনি যদি মনে করেন যে 2% লেভেলে আপনি আপনার মানে রেজাল্টটাকে অ্যানালাইসিস করবেন, তাহলে এই 2% লেভেলের এগেনিস্টে জেড আলফা আছে 2.33, আপনি এই ফ্যাক্টরটা আপনার ফর্মুলায় বসাবেন। এই যে দেখেন আপনি গ্র্যাজুয়ালি হায়ার লেভেলে যাচ্ছেন আর ফ্যাক্টরের মানটা কিন্তু বাড়তেছে, আর ফ্যাক্টরের মান বাড়া মানে আপনার স্যাম্পল সাইজ বাড়তে থাকবে। তাহলে আপনার ফর্মুলায় যদি এই যে জেড আলফা আপনার ফর্মুলায় থাকবে স্যাম্পল সাইজ ক্যালকুলেশনে, তো এই জেড আলফার মানটা আপনি এই টেবিল থেকে নিয়ে আপনার ফর্মুলায় বসায় দিবেন। কিভাবে বসাবেন, আপনি আগে সিদ্ধান্ত নেবেন যে আপনি কোন পি ভ্যালুতে থাকতে চান, কোন লেভেল অফ সিগনিফিকেন্সের থেকে আপনি আপনার কি বলে ডাটাটাকে সিগনিফিকেন্ট নাকি নট সিগনিফিকেন্ট এই কথাটা বলতে চান। আপনি এখান থেকে লেভেল সিলেক্ট করবেন, যে আমি 1% লেভেলে থাকতে চাই, আমি 2% লেভেলে থাকতে চাই, আমি 0.1% লেভেলে থাকতে চাই, অ্যাকর্ডিংলি তার করসপন্ডিং যে ফ্যাক্টরটা আছে জেড আলফা, এটা আপনি নিয়ে কি বলে ফর্মুলায় বসাই দিবেন। এবার আসেন পাওয়ার, আপনি পাওয়ার কত চান, 80%, তাহলে এই যে 0.84 এই ফ্যাক্টরটা নিয়ে আপনি কি বলে ফর্মুলায় বসাই দিবেন। ফর্মুলার মধ্যে এই যে জেড বিটা, জেড বিটা মানে পাওয়ার, আর জেড আলফা মানে হলো লেভেল অফ সিগনিফিকেন্স, এই কথাটা মনে রাখলেই চলবে, জেড আলফা লেভেল অফ সিগনিফিকেন্স, এখান থেকে আপনি ফ্যাক্টর নিয়ে ফর্মুলায় বসাবেন। আর জেড বিটা মানে পাওয়ার, আপনি 90% পাওয়ার চান তাহলে 1.28 বসাবেন ফর্মুলার মধ্যে, আপনি কি 95% পাওয়ার চান তাহলে 1.64 ফ্যাক্টরটা নিয়ে ফর্মুলায় বসাই দিবেন, আপনি কি 99% পাওয়ার চান তাহলে 2.33 ফ্যাক্টরটা নিয়ে বসাই দিবেন ফর্মুলা, ব্যাস এটা মনে রাখেন। এরপরে যে জিনিসটা আসে, আমি দুই একটা উদাহরণ দিয়ে আপনাকে বলি যে হাউ টু ক্যালকুলেট দ্য স্যাম্পল সাইজ। এগুলোর অনেক সময় মানে টিউটোরিয়াল পাওয়া যায়, সফটওয়্যারও পাওয়া যায়, আপনি সেগুলো ইউজ করতে পারেন। তবে আমি আমার ছাত্রদেরকে সবসময় একটা কথা বলি, যে শুধু আমার ছাত্ররা না, ইভেন আমরা যারা ছোট ছোট রিসার্চ করি, আপনারা যারা ছোট ছোট রিসার্চ করেন, আমরা যে সমস্ত রিসার্চ করি ওদের জন্য আমি মানে একেবারে দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, আজকে আমার এই মুহূর্তে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন শিক্ষকের নাম মনে পড়ছে, সেই মানে টিচারটা ছিল প্রফেসর অফ সার্জারি ঢাকা মেডিকেল কলেজের প্রফেসর মনিরুজ্জামান।
আনপ্যারালাল একজন টিচার ছিল, যারা ওনার ক্লাস করেছেন আপনারা নিশ্চয়ই জানেন কিরকম ডাইনামিক গেম ড্যাশিং টিচার ছিল। তো উনি আমাদেরকে একদিন বেডসাইড টিচিং পড়াইতেছিল ইন্ট্রাভেনাস ফ্লুইড নিয়ে ওয়ার্ডে। তো উনি ওর ছাত্রদেরকে তুই তুই করে বলতো, বলতো যে শোন বেটারা, কত রঙের কত রকমের ইন্ট্রাভেনাস ফ্লুইড যে দুনিয়াতে আছে, কিচ্ছু দরকার নাই, তোমার হাতে যদি দুইটা ইন্ট্রাভেনাস ফ্লুইড থাকে তুমি 99% পেশেন্টকে ম্যানেজ করতে পারবা সাকসেসফুলি, আর দুইটা হলো একটা হলো 5% ডি আর নর্মাল স্যালাইন। তো একইভাবে আমি বলি যে নানান রকমের ফর্মুলা আছে টু ক্যালকুলেট দ্য স্যাম্পল সাইজ, কোনো দরকার নাই, আপনি 4-5টা ফর্মুলা যদি একটু আইডিয়া করতে পারেন তাহলে আপনার জীবন চলে যাবে, আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবার আসেন দুই একটা ফর্মুলা বলি, মাথা ঘাবড়ানোর কিছু নাই। যেই জায়গাটায় আমাদের ছাত্ররা ভুল করে এবং আমরাও মাঝে মাঝে ভুল করে ফেলি, ওই জায়গাটা আমি আগে অ্যাড্রেস করব। আসেন, স্যাম্পল সাইজ ক্যালকুলেশন টু এস্টিমেট এ পার্টিকুলার কোয়ান্টিটি অফ মানে ইন্টারেস্ট, ইটস ভেরি ইম্পর্টেন্ট একটা ইস্যু। আমি কোন একটা জিনিসকে এস্টিমেট করতে চাই, আমার এখানে কোনো হাইপোথিসিস টেস্টিং নাই, আমার এখানে কোনো পি ভ্যালু বাড়ি করতে হবে না, আমার এখানে কোনো স্ট্যাটিস্টিক্যাল টেস্ট করতে হবে না, আমি শুধু একটা জিনিসকে এস্টিমেট করতে চাই। ফর এক্সাম্পল, আমি বাংলাদেশে ডাক্তারদের মধ্যে কত পার্সেন্ট ডাক্তার হাইপারটেনসিভ, জাস্ট এই জিনিসটা জানতে চাই। আমি বাংলাদেশে ডাক্তারদের মানে কি বলে এভারেজ ব্লাড প্রেশারটা কত, মিন ব্লাড প্রেশারটা কত আমি জানতে চাই, কিচ্ছু জানতে চাই না, আমার এখানে কোনো হাইপোথিসিস টেস্টিং নাই, কিচ্ছু নাই। এই ধরনের ইস্যু যদি সামনে আসে তাহলে আপনি কোন ধরনের ফর্মুলা ব্যবহার করবেন? আসেন একটা ফর্মুলা দেখাইলাম, টু এস্টিমেট দ্য প্রপোর্শন, সিঙ্গেল প্রপোর্শন, যে উদাহরণটা আপনাকে আমি একটু আগে দিলাম যে আমি বাংলাদেশের ডাক্তারদের মধ্যে কত পার্সেন্ট ডাক্তার হাইপারটেনসিভ জানতে চাই, এটা সিঙ্গেল প্রপোর্শন নিয়ে আমি ইন্টারেস্টেড, আপনি এই ফর্মুলাটা ব্যবহার করবেন। জেড স্কোয়ার পি কিউ বাই ডি স্কোয়ার, জেড মানে কি, ওই যে আপনাকে জেড আলফা টেবিল দেখিয়েছি ওইটা হলো জেড, এটা বোঝার কিছু দরকার নেই, আপনি ওই টেবিল থেকে জেড এর মানটা বসাই দিবেন আর কিছু করার দরকার নেই। পিটা কি এখানে, এক্সপেক্টেড প্রপোর্শন অর প্রিভ্যালেন্স, এক্সপেক্টেড প্রপোর্শন অর প্রিভ্যালেন্স মানেটা কি, আপনি আজকে এই মুহূর্তে বসে বাংলাদেশের ডাক্তারদের মধ্যে হাইপারটেনশনের প্রিভ্যালেন্স কত জানতে চাচ্ছেন, রিসার্চটা করতে চাচ্ছেন। মনে করেন আজ থেকে 2 বছর আগে, 5 বছর আগে, 10 বছর আগে কেউ এই কাজটি করেছিল এবং তারা দেখিয়েছিল যে বাংলাদেশের ডাক্তারদের মধ্যে হাইপারটেনশনের প্রিভ্যালেন্স 40%, কথার কথা, এটা একটা পাবলিশড আর্টিকেল কোন একটা জার্নালে পাবলিশ হয়েছে, সেইটাকে আপনি পি হিসাবে ধরবেন, এটা এক্সপেক্টেড প্রপোর্শন অর প্রিভ্যালেন্স, এটাকে আপনি পি ধরবেন। এখন বলতে পারেন যে বাংলাদেশে এই কাজ নাই, ওকে আপনি পার্শ্ববর্তী কান্ট্রিতে দেখেন আছে কিনা, পার্শ্ববর্তী কান্ট্রিতে নাই, ওকে আপনি ইউরোপিয়ান কান্ট্রিতে দেখেন, আদার কান্ট্রিতে দেখেন, গ্লোবালি দেখেন, কোথায় কারা কি কাজ করছে বাংলাদেশ মানে ডাক্তারদের উপর মানে হাইপারটেনশন আর প্রিভ্যালেন্স অ্যামাং ডাক্তার, বের করে নিয়ে আসছেন। আপনি হয়তো বলতে পারেন না পৃথিবীর কোথাও এই কাজটি নাই, ওকে তাহলে আপনি দেখেন অন্য প্রফেশনে আছে কিনা, ডাক্তারদের মতো স্ট্রেসফুল প্রফেশনে অন্য আর যারা কাজ করে তাদের উপর কোনো কাজ আছে কিনা দেখেন, মানে অ্যালাইড, অ্যালাইড আপনার কাজের মতো আপনার কাজের অ্যালাইড কোনো সেক্টরের কাজ আছে কিনা, থাকলে বাড়ি করে নিয়ে আসেন, তাও নাই মনে করেন আপনি তখন কি করবেন, তখন নিজে নিজে একটা ছোট্ট করে পাইলট স্টাডি করে, ছোট্ট একটা পাইলট স্টাডি করে আপনি প্রিভ্যালেন্সটা পার্সেন্টেজটা বাড়ি করে নেবেন, বাড়ি করে সেইটাকে ইউজ করে আপনি স্যাম্পল সাইজ ক্যালকুলেট করবেন, ওকে। এবার আসেন কিউ মানে কি, 100 - p, জেড মানে অ্যাকসেপ্টেবল এরর, কত পার্সেন্ট এরর আপনি অ্যালাউ করবেন, ডি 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 মানে অ্যাকসেপ্টেবল এরর, এই ফর্মুলাটা ব্যবহার করবেন। আমি আপনাদের সকলের কাছে বিনয়ের সাথে একটা কথা বলতে চাই, আপনারা এই জিনিসটা লুক আফটার করবেন আপনার আন্ডারে যারা থিসিস করবে তাদেরকে, এবং যারা নাকি আজকে স্টুডেন্ট তোমরা যারা আসছো আমাদের সাথে আজকে কানেক্টেড হয়েছো, তোমরাও এই জিনিসটা একটু খেয়াল করবে। আমার এক্সপিরিয়েন্স বলে যে এই ফর্মুলার একটা চরম মিসইউজ হইতাছে আমাদের রিসার্চ সেক্টরে। আপনি একটা আরসিটি করলেন, আমি গিয়ে দেখলাম আপনি এই ফর্মুলাটা ইউজ করছেন ফর স্যাম্পল সাইজ ক্যালকুলেশন, আপনি একটা কোহর্ট স্টাডি করেছেন, একটা কেস কন্ট্রোল স্টাডি করেছেন, সেখানেও দেখি আপনি এই ফর্মুলাটা ব্যবহার করছেন,
মানে এটা একটা ইউনিভার্সাল ফর্মুলা হয়ে গেছে টু ক্যালকুলেট দা স্যাম্পল সাইজ, অথচ এটা কিন্তু ইউনিভার্সাল হওয়ার কথা না। এই ফর্মুলাটা ব্যবহার করবেন শুধুমাত্র কোন জিনিসের পার্সেন্টেজ জানতে চান কিনা, কোন জিনিসের প্রিভ্যালেন্স জানতে চান কিনা, কোন জিনিসের প্রপোর্শন জানতে চান কিনা, একমাত্র একটি ক্ষেত্রে এটা ব্যবহার করবেন, আর কোথাও না। কিন্তু দুঃখজনক হইলেও সত্য, এটা আমরা সর্বত্র ব্যবহার করতেছি, ন এটা চলবে না। এই জায়গাটা আপনারা একটু অ্যাড্রেস করবেন দয়া করে। একটা উদাহরণ দেখেন, স্যাম্পল সাইজ নিডেড টু ফাইন্ড আউট দা ডেথ রেট অফ MI এট 95% কনফিডেন্স। 95% কনফিডেন্স মানে 5% লেভেল অফ সিগনিফিকেন্স আপনি আছেন। আমি কি বলেছিলাম যে 5% লেভেল অফ সিগনিফিকেন্স আপনার ফলস পজিটিভ এরর হওয়ার সম্ভাবনা কত? 5%। তাহলে আপনি কনফিডেন্ট কতটা? আপনি 95% কনফিডেন্ট। সো 95% কনফিডেন্স মানে হলো আপনি 5% লেভেলে আছেন। 6% কনফিডেন্ট আপনি, তার মানে আপনি 4% লেভেলে আছেন। 97% কনফিডেন্ট আপনি, তারপরে আপনি 3% লেভেলে আছেন। এইভাবে আপনি চিন্তাটা করবেন কি বলে কনফিডেন্স উইথ 10% এরর, হোয়ার ডেথ রেট অফ MI ইজ নোন টু বি 10% এস্টিমেটেড 5 years ব্যাক। 5 বছর আগে কেউ না কেউ এই কাজটি করেছিল, করে তারা MI এর ডেথ রেট পেয়েছে 10%। ওকে, এখন আপনি আবার নতুন করে এই কাজটি করতে চাচ্ছেন আপনি, তাহলে আপনি কোন লেভেলে থেকে কাজটি করবেন? 5% লেভেলে। কতটা কনফিডেন্সে? 95% কনফিডেন্সে। কতটা এরর অ্যালাউ করবেন? 10% এরর। এইবার আসেন, আপনি যদি 5% লেভেলে থাকতে চান, তাহলে ওই যে চার্ট দেখেছিলাম প্রথমে আপনাকে, জেড আলফার চার্ট, সেখানে কিন্তু 5% লেভেলের এগেনিস্টে কিন্তু 1.96 ছিল। এবার আপনি 1.96 বসিয়ে দেন। এবার পি কত? এই যে 10। আর কিউ কত? 90, কারণ কিউটা হলো 100 - পি। কিউ মানে হলো 100 - পি। আপনার পি যদি 10 হয়, কিউ হবে 90। আপনার পি যদি 30 হয়, কিউ হবে 70। এরপরে আপনি নিচে বসায় দেন কি এরর, ডি স্কোয়ার এরর। আপনি এরর কতটা নেবেন বলছেন? 10%। কার 10%? দ্যাট ইজ ইম্পর্টেন্ট থিং। আপনি কার 10% এরর নেবেন? আপনি যে জিনিসটা এস্টিমেট করতে চাচ্ছেন, আপনার স্বপ্নটা যাকে ঘিরে, যাকে আপনি খুঁজে পাওয়ার জন্য পাগল হয়েছেন, আপনার স্বপ্ন যাকে ঘিরে, তার 10% এরর আপনি নেবেন। আপনার স্বপ্নটা হলো ডেথ রেট অফ MI বার করুন, প্রিভিয়াস ডাটা থেকে পেয়েছেন 10% ডেথ রেট। ওকে, সুতরাং 10% এরর আপনি অ্যালাউ করবেন। তো 10% হলো 1। এবার নিচে বসায় দেন, 1:1 পেয়ে গেলেন 3400 58। এটা আপনার স্যাম্পল সাইজ হয়ে গেল। দিস ইজ আ ভেরি সিম্পল ফর্মুলা টু ক্যালকুলেট দ্য স্যাম্পল সাইজ হোয়েন ইউ উইল টেক স্টেপস টু মেজার দি প্রপোর্শন অফ এ পার্টিকুলার ইভেন্ট। কোনো জিনিসের প্রপোর্শন জানতে চান, কোনো জিনিসের প্রিভ্যালেন্স জানতে চান, আপনি এই ফর্মুলা ব্যবহার করবেন। এবার যান টু এস্টিমেট দ্য মিন। যেমন মনে করেন, আমি বাংলাদেশের ডাক্তারদের মিন ব্লাড প্রেশার জানতে চাই, আমি আর কিচ্ছু জানতে চাই, আমার এখানে কোনো হাইপোথিসিস নাই, কোনো হাইপোথিসিস টেস্টিং নাই, কোনো স্ট্যাটিস্টিক্যাল টেস্ট নাই, কিচ্ছু নাই, আমি শুধু মিন ব্লাড প্রেশারটা জানতে চাই। আপনি কি করবেন? এই ফর্মুলাটা ব্যবহার করবেন। n = z² σ² / d² z মানে ওই যে z টেবিলের z, σটা হলো এখানে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, আর d মানে এরর, কতটা এরর এলাও করবেন। ঠিক আছে, আপনি একটা এক্সাম্পল দেখেন। মনে করেন এভারেজ বার্থ ওয়েট অফ দি নিউ বর্ন ইজ 3.1 kg। এভারেজ বার্থ ওয়েট অফ দি নিউ বর্ন ইন আওয়ার কান্ট্রি ইট ইজ 3.1 kg উইথ স্ট্যান্ডার্ড ডেভিয়েশন 0.63। কোথেকে পেয়েছেন? এটা একটা পাবলিশ ডাটা, সাম্বডি কাজটা করেছে করে পাবলিশ করেছে, সে একটা পাবলিশ ডাটা থেকে আমি এটা পেয়েছি। ক্যালকুলেট দ্য স্যাম্পল সাইজ টু ডিটারমাইন দ্য বার্থ ওয়েট অফ দি নিউ বর্ন রাইট এট দিস মোমেন্ট এট 5% লেভেল উইথ 5% এরর।
এবার তো আশা করি আপনি পারবেন। আপনি 5% লেভেলে থাকতে চাচ্ছেন, সুতরাং সেই টেবিল থেকে 5% লেভেলের এগেনস্টে যে ফ্যাক্টরটা আছে 1.96 নিয়ে এসে বসায় দেন। এবার আপনি প্রিভিয়াস পাবলিশ ডেটা থেকে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন নিয়ে আসেন, ওই যে 0.63 × 0.63 সিগমা স্কয়ার, নিচে দিবেন কি এরর, কার এরর, আপনার স্বপ্নের এস্টিমেটেড এরর দিবেন। আপনার স্বপ্নটা হলো নিউবর্ন বেবির অ্যাভারেজ বার্থ ওয়েট বের করা, আর সেই অ্যাভারেজ বার্থ ওয়েটটা সামবডি আপনাকে বের করে দিয়েছে, পাবলিশ ডাটা আছে 3.1। আপনি আবার নতুন করে এই কাজটি করতে চাচ্ছেন, তাহলে এরর কতটা নেবেন? ওই যে পাবলিশ ডাটা 3.1, তার 5% এরর আপনি নেবেন। তাহলে 3.1 এর 5% হলো 0.155। এবার আপনি 0.155 নিচে বসাই দেন ফর্মুলাতে, এই যে পয়া গেলেন 64। দিস ইজ দ্য ওয়ে টু এস্টিমেট এটা। একইভাবে আমরা যদি দুইটা মিনের মধ্যেকার পার্থক্য এস্টিমেট করতে চাই, কোনো হাইপোথিসিস টেস্টিং কিন্তু নাই, মনে রাখবেন নো হাইপোথিসিস টেস্টিং, শুধু দুইটা মিনের মধ্যে পার্থক্য জানতে চাই। আমি জানতে চাই যে বাংলাদেশের ওবেজ লোক আর নন ওবেজ লোকদের মিন ব্লাড প্রেশারের মধ্যে পার্থক্যটা কত, পার্থক্যটা কত, আমি শুধু পার্থক্যটা জানতে চাই। আমি কি বলে ডাক্তারদের মধ্যে মেল ডাক্তার আর ফিমেল ডাক্তারের, বাংলাদেশের মেল ডাক্তার বাংলাদেশের ফিমেল ডাক্তার মিন ব্লাড প্রেশারের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা জানতে চাই। কেন জানতে চাই, কারণটা কি জানার, কারণ আমার অবজারভেশন হইল মেয়ে ছেলে ডাক্তারগুলা বেশি স্ট্রোক হয়ে মরে যায়, কিন্তু মেয়ে ডাক্তারগুলা স্ট্রোক হয় না, এটা আমার একটা অবজারভেশন কথার কথা। তো আমার মাথায় চিন্তা আসলো এইভাবে যে তাহলে বোধ হয় ছেলে ডাক্তারদের মধ্যে প্রেশারের সম্ভাবনা বেশি, দেখি তো আমার মেল ডক্টর আর ফিমেল ডক্টরের মিন ব্লাড প্রেশারের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা, মানে থাকলে কতটা পার্থক্য আছে, পার্থক্যটা আমি জানতে চাই, শুধু এস্টিমেট করতে চাই পার্থক্য কতটা, আর কিছু জানতে চাই না। তাহলে এইরকম একটা ফর্মুলা আপনি ইউজ করবেন। এই ফর্মুলার যে সমস্ত রিকোয়ারমেন্টস কোথেকে নেবেন, রিকোয়ারমেন্টসটা নেবেন আপনি প্রিভিয়াসলি পাবলিশ ডাটা থেকে, পাবলিশড একদম পাবলিশ ডাটা থেকে, যারা এই ধরনের কাজ অতীতে করেছে তাদের কাজের এই যে মানে কি বলে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, তারপরে মানে ডিফারেন্স আপনি নেবেন। এই যে ধরনের একটা উদাহরণ এখানে দিলাম যে মিন আইকিউ অফ মেল নাউন টু বি 80 উইথ HD6 and the mean IQ of female known to be 60 with HD5, তাহলে পার্থক্য কত, 60 আর 80 পার্থক্য 20। আমি এই কাজটা আবার করতে চাই আজকে, এই ডাটা কিন্তু পাবলিশ ডাটা, এগুলো আমি কিন্তু আর্টিকেল থেকে পেয়েছি, আমি দেখতে চাই বর্তমানে মেল ফিমেলের মধ্যে আইকিউ এর মধ্যে আদৌ কোনো পার্থক্য আছে কিনা, কারণ আমার অবজারভেশন বলে মেল ফিমেলের মধ্যে আইকিউ এর পার্থক্য থাকার কথা না, কারণ ফিমেলস আর মানে অফ সেম আইকিউ দেন মানে লাইক মেল, সামটাইমস ফিমেলস আর অফ হায়ার আইকিউ দেন মেল। তো যদি থাকে পার্থক্য কতটা, কতটা পার্থক্য আমি দেখতে চাই, তাহলে এই যে ডাটাটা আমি আমার কাছে পাবলিশ ডাটা সেই ডাটার তথ্যগুলো আমি এই ফর্মুলায় ব্যবহার করে আপনি বের করে ফেলবেন। একইভাবে আপনি দুইটা প্রপোর্শনের মধ্যে পার্থক্য দেখতে চান, মনে করেন ঢাকা মেডিকেল কলেজের মর্টালিটি 10% আর বিএসএমএমইউর মর্টালিটি মানে ধরেন 7%, এরকম একটা কাজ অতীতে কেউ করেছে, করে দুই হাসপাতালের মর্টালিটি তারা দেখেছে। আমি আজকে দেখতে চাই যে ঢাকা মেডিকেল কলেজ আর বিএসএমএমইউর চিকিৎসা ব্যবস্থা কি সেম নাকি ডিফারেন্স আছে, যদি ডিফারেন্স থাকে তাহলে দুই হাসপাতালের মধ্যে মর্টালিটির ডিফারেন্সটা কতটা, আমি জাস্ট এই ম্যাগনি এই ডিফারেন্সটা এস্টিমেট করতে চাই। তাহলে আপনি এরকম একটা ফর্মুলা ব্যবহার করবেন। এই ফর্মুলার রিকোয়ারমেন্টসগুলো আপনি কোত্থেকে নেবেন, প্রিভিয়াস ডাটা থেকে নেবেন, পাবলিশ ডাটা থেকে নেবেন। যেমন দেখেন একটা উদাহরণ যে প্রিভেলেন্স অফ লাং ক্যান্সার অ্যামাং দ্য স্মোকার ইজ নোন টু বি 35% অ্যান্ড প্রিভেলেন্স অফ লাং ক্যান্সার এবং নন স্মোকার ইজ 20%। তাহলে স্মোকারদের মধ্যে কত, 35%, নন স্মোকারদের মধ্যে কত, 20%, পার্থক্য কত, 15% পার্থক্য স্মোকার এবং নন স্মোকারের মধ্যে, আপনার লাং কি বলে লাং ক্যান্সারের প্রিভেলেন্সের পার্থক্য 15%। এই পার্থক্যটা কি আজও 15% আছে নাকি বেড়ে গেছে নাকি কমে গেছে আমি একটু জানতে চাই। সো আমি জাস্ট ডিফারেন্সটা জানতে চাই, জাস্ট ডিফারেন্সটা, এখানে কোনো হাইপোথিসিস টেস্টিং নাই, কোনো স্ট্যাটিস্টিক্যাল টেস্ট করবো না, জাস্ট পার্থক্যটা মাপতে চাই।
আপনি এই ফর্মুলা ব্যবহার করেন, একটাকে পি ওয়ান ধরে একটাকে পি টু ধরেন, পাবলিশ ডাটা পি ওয়ান 35%, পি টু 20%, কোন লেভেলে থাকবেন কি বলছেন, এই যে 95% কনফিডেন্স মানে আপনি 5% লেভেলে আছেন, তাহলে 5% লেভেলের ফ্যাক্টরটা নিয়ে আসেন, এই যে 1.96, আপনি এরর কতটা নেবেন বলছেন 10% এরর, কার 10% এরর, মানে আপনি আপনার স্বপ্নের এস্টিমেটটা কি, স্বপ্নের এস্টিমেটটা হলো যে স্মোকার নন স্মোকারের মধ্যে মানে লাং ক্যান্সারের প্রিভ্যালেন্সের পার্থক্য, এই পার্থক্যটা হলো আপনার স্বপ্নের এস্টিমেট, আর সেই পার্থক্যটা প্রিভিয়াস পাবলিশ ডাটা থেকে পেয়েছেন 15%, এখন আপনি এরর এরর অ্যালাউ করছেন কত পার্সেন্ট, 10%, তাহলে 10% হবে 15 এর 10%, সেই 15 এর 10% হলো আপনার 1.5, এবার ফর্মুলায় বসাই দেন, বসাই দিয়ে বের করে নিয়ে আসেন। এই চারটা জিনিস আমরা সাধারণত এস্টিমেট করি, যে কোনো একটা জিনিসের মিন এস্টিমেট করতে চাই, কোনো একটা জিনিসের পার্সেন্টেজ এস্টিমেট করতে চাই, কখনো দুইটা মিনের মধ্যে পার্থক্য কত এস্টিমেট করতে চাই, কখনো দুইটা পার্সেন্টেজের মধ্যে পার্থক্য কত এস্টিমেট করতে চাই, তাহলে আমার এই চারটা ফর্মুলা। এবার আর দুই একটা ফর্মুলা বলে আমি শেষ করব। আসেন, স্যাম্পল সাইজ ফর হাইপোথিসিস টেস্টিং, যেটা আমরা বেশি করি, বেশি করি। আসেন, আমি দুইটা মিনের মধ্যে পার্থক্য দেখতে চাই, হাইপোথিসিস টেস্টিং করতে চাই। এতক্ষণ কি বলছি, যে দুইটা মিনের মধ্যে পার্থক্যটা কত শুধু এস্টিমেট করতে চাই, আমি কোনো হাইপোথিসিস টেস্টিং করবো না, কোনো স্ট্যাটিস্টিক্যাল টেস্ট করবো না। কিন্তু এবার বলতেছি যে দুইটা মিনের মধ্যে কম্পেয়ার করব, পার্থক্যটাকে কম্পেয়ার করব, সিগনিফিকেন্ট নাকি নট সিগনিফিকেন্ট, মানে আমার এখানে একটা হাইপোথিসিস টেস্টিং থাকবে। তাহলে আপনি কি ফর্মুলা ব্যবহার করবেন, এই দিস ইজ দ্য ফর্মুলা, সবচেয়ে সিম্পল একটা ফর্মুলা এটা। এই ফর্মুলার মেসেজগুলো কই থেকে আনবেন, প্রিভিয়াসলি পাবলিশ ডাটা থেকে। মনে করেন মিউ ওয়ান ছিল কোন একটা পার্টিকুলার গ্রুপের মিন, মিউ টু ছিল আরেকটা গ্রুপের মিন, আর সিগমা ওয়ান ছিল ওই গ্রুপ ওয়ান এর স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, সিগমা টু ছিল ওই গ্রুপ টু এর স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, এগুলো পাবলিশ ডাটা। ধরেন না আপনি কি বলে ওবেজ এবং নন ওবেজের মধ্যে ব্লাড প্রেশারের পার্থক্যের উপর একটা হাইপোথিসিস টেস্টিং করবেন, তাহলে কি করবেন, একটা গ্রুপ ওবেজ নেবেন, একটা গ্রুপ নন ওবেজ নেবেন, আপনি ওবেজ গ্রুপের একটা মিন তৈরি করবেন, ওবেজ গ্রুপের একটা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন তৈরি করবেন, নন ওবেজের মিন করবেন, নন ওবেজেরও স্ট্যান্ডার্ড ডেভিয়েশন তৈরি করবেন, এগুলো পাবলিশ ডাটা। সে সমস্ত পাবলিশ ডাটা নিয়ে আপনি এই জায়গাটায় চলে আসবেন, করে এই ফর্মুলায় ফেলে দেবেন। দেখেন একটা এক্সাম্পল, জাস্ট একটা এক্সাম্পল দেখেন, ইন এ পাইলট স্টাডি উইথ দ্য ইউজ অফ নিউ ড্রাগ ফর ওয়ান মান্থ, নতুন ড্রাগ এক মাস খাওয়াইলেন, একটা পাইলট স্টাডি, সিরাম কোলেস্টেরল কমে কত হইল, 250 mg/cent হলো, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন কত হলো 20, আর ওল্ড ড্রাগের ক্ষেত্রে কত ছিল 260, এসডি কত ছিল 20। দিস ইজ পাবলিশ ডাটা, কোনো একটা জার্নাল থেকে ডাউনলোড করে আপনি দেখেছেন যে হ্যাঁ আমি কি বলে যে ড্রাগটা নিয়ে রিসার্চ করতে ইন্টারেস্টেড হয়েছি, এবং তার সাথে আমি যে কি বলে ওল্ড ড্রাগ, যে ওল্ড ড্রাগটাকে নিয়ে আমি রিসার্চ করার চিন্তা ভাবনা করতেছি, এই নিউ ড্রাগ আর আমার এই ওল্ড ড্রাগ নিয়ে আমি দেখি তো অতীতে কেউ রিসার্চ করেছে কিনা, করে থাকলে তারা কোলেস্টেরলের ভ্যালু কত পেয়েছিল, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন কত পেয়েছিল, আপনি এটা সার্চ করেন, সার্চ করে হোপফুলি আপনি পেয়ে যাবেন, না পাওয়ার কোনো কারণ নাই, বিকজ আমরা যে সমস্ত রিসার্চ করি এগুলো সবই রেপ্লিকেটেড রিসার্চ। সো আমি আজকে যে থিমটা নিয়ে রিসার্চ করতেছি, সেই থিমটার উপর অনেকে অনেকে অনেক দেশে অনেকেই কাজ করেছে, বা আইডেন্টিক্যাল থিমের উপর কাজ করেছে, সুতরাং আপনি পেয়ে যাবেন, এই ডাটাগুলো পেয়ে গেলেন, তাহলে আপনি মিউ ওয়ান মাইনাস মিউ টু কত, 10 না, ওই যে দেখেন 260 আর 250, পার্থক্য 10, সিগমা ওয়ান সিগমা টু কত, ওই যে 20 20, তারপরে জেড আলফা আপনি 5% লেভেলে থাকবেন, সুতরাং এটা 1.96 হবে, আপনি কতটা পাওয়ার চাচ্ছেন, 80% পাওয়ার চাচ্ছেন, এই 80% পাওয়ারের এগেনস্টে ফ্যাক্টর কি দিবেন, ওই টেবিল থেকে নিয়ে আসবেন, পাওয়ারের টেবিল থেকে নিয়ে আসবেন, সেটা হলো যে 0.84। এবার আপনি বসাই দেন ফর্মুলায়, ফর্মুলাটা তো এইটাই ছিল, ওই যে মানে দুইটা মিনের পার্থক্যের স্কোয়ার, নিচে হবে, নিচে হবে দুইটা মিনের পার্থক্যের স্কোয়ার, আর উপরে হবে সিগমা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন গ্রুপ ওয়ান, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন গ্রুপ টু, আর ওইদিকে জেড আলফা জেড পিটা, এই যে দিলেন বসায় ফর্মুলায়, দিয়ে আপনি একটা স্যাম্পল সাইজ পেয়ে গেলেন, এই তো দুইটা মিনের মধ্যে পার্থক্য দেখলেন। এবার বলেন আমি দুইটা প্রপোর্শনের মধ্যে পার্থক্যের একটা হাইপোথিসিস টেস্টিং করতে চাই, দুইটা প্রপোর্শনের পার্থক্য,
ঠিক আছে মনে করেন আপনি ডাক্তারদের মধ্যে হাইপারটেনশনের প্রিভ্যালেন্স 40% ওকে আর যারা নাকি কি বলে বিউরোক্রেটস বিউরোক্রেটস বিসিএস কারা বিউরোক্রেটস বিউরোক্রেটস তাদের মধ্যে হাইপারটেনশনের প্রিভ্যালেন্স হলো সে মানে কি বলে 20% আপনি দেখতে চান ডাক্তার এবং ব্যুরোক্রেটদের মধ্যে হাইপারটেনশনের প্রিভ্যালেন্সের মধ্যে কোনো সিগনিফিক্যান্ট ডিফারেন্স আছে কিনা আপনি এটা হাইপোথিসিস টেস্টিং করতে চান তাহলে আপনি এই ফর্মুলা ব্যবহার করবেন এই ফর্মুলার মধ্যে যে তথ্যগুলো আছে তথ্যগুলো আপনি পিপিএস তে পাবলিশ ডাটা থেকে নেবেন আপনি চিন্তা করবেন এইভাবে যে ওকে আমি তো ডাক্তার ভার্সাস ব্যুরোক্রেট নিয়ে কাজ করতে চাচ্ছি আচ্ছা দেখি তো এরকম কাজ অতীতে কেউ করেছে কিনা তারা কোনো ডাটা পাবলিশ করেছে কিনা মানে প্রিভ্যালেন্স অফ hypertension among the doctors compared to bureaucrats dekha gelo apni byapok search kore dekhlen ha kono ekta desher kono ekta byakti erokom ekta kaj koreche okay apni sei kaj theke tar data gulo niye niben reference diye data gulo niye niben niye kono ekta ke p1 dhorben mone koren doctor der moddhe kar hypertension er prevalence ta ke p1 dhorben ar bureaucrats der moddhe hypertension er prevalence ta ke p2 dhorben এই তো P1 P2 পেয়ে গেলেন ফর্মুলায় বসাই দিবেন জেড আলফা জেড বিটা আপনি কোন লেভেলে থাকতে চান আর কোন পাওয়ারে থাকতে চান বসাই দিবেন এই এইভাবে আপনি ক্যালকুলেট করবেন ভেরি সিম্পল কোনো কঠিন না তবে আপনাকে এই স্ট্যাটিস্টিক্যাল টার্মগুলো একটুখানি বুঝতে হবে জেড আলফা জেড বিটা জিনিসটা কি বুঝতে হবে আর এই এটার মানটা আপনি টেবিল থেকে নিয়ে আসবেন আর কিছু বোঝার দরকার নেই মানে জেড আলফাটা যে আপনার লেভেল আর জেড বিটাটা যে আপনার হলো পাওয়ার এইটুকু খালি মাথায় রাখতে পার কিচ্ছু দরকার নেই এই যে দেখেন তো একটা ফর্ম একটা মানে ইস্যু দিলাম আপনাকে ইন সার্ভাইকাল ক্যান্সার কিউর রেট অফ ড্রাগ এ ইজ 60% এন্ড দি কিউর রেট অফ ড্রাগ বি ইজ 80% আপনি ড্রাগ এ এবং ড্রাগ বি নিয়ে আপনি একটা রিসার্চ করবেন সিদ্ধান্ত নিয়েছেন কিসের উপরে কিউর রেট কোন রোগীর সার্ভাইকাল ক্যান্সার আপনি দেখতে চান রিসার্চ করতে চান যে কিছু রোগীকে আপনি ড্রাগ এ দিয়ে চিকিৎসা করবেন আর কিছু রোগীকে ড্রাগ বি দিবেন আপনি দেখবেন কোন গ্রুপের লোকদের মধ্যে কত পার্সেন্ট কিউর রেট হয় এটা দেখতে চাচ্ছেন আপনি কি করবেন আপনার যে ড্রাগ এ যেটা আর আপনার যেটা ড্রাগ বি আপনি খুঁজে খুঁজে বার করবেন যে এইরকম ড্রাগ নিয়ে সার্ভাইকাল ক্যান্সারের উপরে কেউ কি রিসার্চ করেছে করে কি তার কিউর রেট দেখেছে খুঁজেন না একটু খুঁজে আপনি বের করে ফেলেন একটা পাবলিশ ডাটা এই যে 60% 80% এইটাকে P1 P2 ধরবেন ধরে এবার আপনি কত লেভেলে থাকতে চান বলছেন 1% লেভেল তাহলে 1% লেভেলের করেসপন্ডিং জেড আলফা কত টেবিল থেকে বাইর করে নিয়ে আসবেন এই যে 2.58 কত পাওয়ারে থাকতে চান 95% পাওয়ার তাহলে এই পাওয়ারের করেসপন্ডিং ফ্যাক্টরটা আপনি আপনার কি বলে পাওয়ারের টেবিল থেকে নিয়ে চলে আসেন আচ্ছা এই যে 1.46 বসাই দেন ফর্মুলা এবার এই তো হয়ে গেল আপনার 178 ইজি সেম ফর্মুলা ফর কোহর্ট স্টাডি সেম ফর্মুলা ফর কোহর্ট স্টাডি এই যে পার্সেন্টেজ P1 P2 P3 কোহর্ট স্টাডিতে তারপরে এই যে দেখেন ইন এ পাইলট স্টাডি 20% অফ দি নন স্মোকার এন্ড 40% অফ দি স্মোকার ফাউন্ড টু ডেভেলপ COPD ঠিক আছে একটা পাইলট স্টাডিতে এই ভদ্রলোক হয়তোবা মানে এই লাইনে কোনো পাবলিশ ডাটা পায় নাই সেই জন্য সে একটা পাইলট স্টাডি করে নিজের ডাটা নিজে জেনারেট করে নিচ্ছে জেনারেট করে নিয়ে তারপরে ফাইনাল স্যাম্পল সাইজ ক্যালকুলেট করেছে ক্যালকুলেট দ্য স্যাম্পল সাইজ টু অ্যাসোসিয়েট দ্য স্মোকিং উইথ COPD অ্যাট 5% লেভেল 90% পাওয়ার এটা কিন্তু একটা কোহর্ট স্টাডি আর এই কোহর্ট স্টাডির জন্য ফর্মুলা এটা কি বলছে P1টা কি P2 কি প্রবাবিলিটি অফ আউটকাম ইন এক্সপোজড আর P2 কি প্রবাবিলিটি অফ আউটকাম ইন আনএক্সপোজড আপনারা নিশ্চয়ই গতকালের আলোচনা থেকে আপনার এই আইডিয়াটা পরিষ্কার যে কোহর্ট স্টাডি মানে কি কোহর্ট স্টাডিটা হলো একটা প্রসপেক্টিভ লংগিটুডিনাল স্টাডি তবে কোহর্ট স্টাডি ব্যাকওয়ার্ডও হতে পারে রেট্রোস্পেক্টিভও হতে পারে কোহর্ট স্টাডি যদি করতে চান যেমন মনে করেন আপনি ওবেসিটির সাথে MI এর কোনো সম্পর্ক আছে কিনা একটা কোহর্ট স্টাডি করবেন আপনার হাইপোথিসিস হলো ওবেসিটি হলে MI হয় ওকে তাহলে আপনার এখানে এক্সপোজার ফ্যাক্টর কজাল ফ্যাক্টর ওবেসিটি আর আউটকাম ফ্যাক্টর কিন্তু আপনার কি বলে MI আপনি যাত্রাটা শুরু করবেন কেমনে কোহর্ট স্টাডির যাত্রা শুরু হবে আপনি এক্সপোজার দিয়ে মানে এক্সপোজার দিয়ে আপনি সাবজেক্ট এনরোলমেন্ট করবেন
দুইটা গ্রুপ হবে কোহর স্টাডিতে, দুইটা গ্রুপের সুস্পষ্ট দুইটা নাম, কোনো প্রকার মানে উল্টাপাল্টা করা চলবে না। আপনি কোহর স্টাডি করলেন আর নাম দিবেন একটা গ্রুপের কেস আর একটা গ্রুপের নাম দিবেন কন্ট্রোল, এটা হবে না। কারণ এই কেস এবং কন্ট্রোল নাম দুইটা রিজার্ভ ফর কেস কন্ট্রোল স্টাডি, নট ফর কোহর স্টাডি। কোহর স্টাডির গ্রুপের নাম হবে এক্সপোজড গ্রুপ অ্যান্ড আনএক্সপোজড গ্রুপ। এক্সপোজড গ্রুপ মানে সাবজেক্টস উইথ এক্সপোজার, আনএক্সপোজড গ্রুপ মানে সাবজেক্ট উইদাউট এক্সপোজার। আপনার এখানে এক্সপোজার হলো ওবেসিটি, আউটকাম হলো এমআই, তাহলে যারা ওবেস তাদেরকে একটা গ্রুপ করবেন, নাম দিবেন এক্সপোজড গ্রুপ বা এক্সপোজার পজিটিভ গ্রুপ। আর যারা নন ওবেস তাদেরকে নিয়ে একটা গ্রুপ করবেন, নাম দিবেন এক্সপোজার নেগেটিভ গ্রুপ। এবং অ্যাট দি বিগিনিং কোহর্ট স্টাডির একটা অপরিহার্য পূর্ব শর্ত হলো স্টাডির শুরুতে আপনি যে দুটা গ্রুপ নিলেন এক্সপোজড আনএক্সপোজড, এই দুই গ্রুপের মধ্যে কারোরই রাইট অ্যাট দিস মোমেন্ট আউটকাম থাকা চলবে না, আউটকাম থাকা চলবে না, মানে এভরিবডি মাস্ট বি আউটকাম ফ্রি, মানে কারোরই এমআই থাকা চলবে না। কারণ আপনি একটা পার্সপেক্টিভ স্টাডি করে দেখবেন কি হয়, এমআই হয় কি হয় না। তা আপনি যদি যাত্রা শুরু করেন আউটকাম দিয়ে, তাহলে পার্সপেক্টিভ স্টাডিতে কি দেখবেন? তাহলে একদিকে ওবেজ আর একদিকে নন ওবেজ। এবার ফিউচারে দেখবো 5 বছর 10 বছর 15 বছর ফলো আপ করে যে আমার এক্সপোজড গ্রুপে মানে ওবেজ গ্রুপে আমার কত পার্সেন্ট এমআই হইল আর আনএক্সপোজড গ্রুপে কত পার্সেন্ট এমআই হইল। এই জন্য নামটা দিছে এইভাবে যে পি ওয়ান মানে হলো প্রবাবিলিটি অফ আউটকাম ইন এক্সপোজড, আর পি টু হলো প্রবাবিলিটি অফ আউটকাম ইন আনএক্সপোজড। এই যা মানে ডাটাটা আপনি প্রিভিয়াসলি পাবলিশ ডাটা থেকে নিয়ে আসবেন, নিয়ে এসে করে ফেলবেন। আর দুইটা জিনিস বলে শেষ করি, স্যাম্পল সাইজ ক্যালকুলেশন ফর কেস কন্ট্রোল স্টাডি, ওকে, সেম ফর্মুলা লাইক দ্যাট অফ দি কোহর্ট স্টাডি। পার্থক্যটা কোন জায়গায় দেখেন, পি ওয়ান কি বলছে এইখানটায়, প্রবাবিলিটি অফ এক্সপোজার ইন কেস আর প্রবাবিলিটি অফ এক্সপোজার ইন কন্ট্রোল। কারণ আপনার কেস কন্ট্রোল স্টাডিতে দুটো গ্রুপ থাকবে, নাম কি কেস এবং কন্ট্রোল। মনে করেন আপনি ওবেসিটি এবং এমআই নিয়ে একটা কেস কন্ট্রোল স্টাডি করবেন, আপনার এক্সপোজার ফ্যাক্টর কি ওবেসিটি, আউটকাম ফ্যাক্টর কি এমআই। কেস কন্ট্রোল স্টাডিতে কারা হবে কেস আর কারা হবে কন্ট্রোল, এই জায়গাগুলোতে আমাদের ছাত্ররা খুবই মিস্টেক করে। আপনি এই জায়গাটা আপনাকে খুব কেয়ারফুলি অ্যাড্রেস করবেন ছাত্রদের সাথে যে কেস মানে কি কন্ট্রোল মানে কি। আর একটা খুব ফানি কথা বলি, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আমি যখনই কোনো ছাত্রকে জিজ্ঞেস করি তোমার কেস কারা, বলে স্যার রুগীরা আমার কেস। না, এইভাবে কথা বললে চলবে না, রিসার্চে সবসময় রুগী আমার কেস হবে তা কিন্তু না, রুগী ছাড়াও আমার কেস হতে পারে। তাহলে আমার কেস কন্ট্রোল স্টাডিতে কেসের কনসেপ্ট হলো সাবজেক্টস অর ইন্ডিভিজুয়াল উইথ আউটকাম, সাবজেক্টস উইথ আউটকাম, এটা আমার কেস, আর কোনো কথা এখানে চলবে না। আর কন্ট্রোল হবে সাবজেক্টস উইদাউট আউটকাম, আপনার ওবেসিটি এবং এমআই। তাহলে আপনার এখানে এক্সপোজার হলো ওবেসিটি, এমআই হলো আউটকাম। তাহলে আপনার কেস কারা হবে, যাদের এমআই আছে তারা আপনার কেস। কন্ট্রোল কারা হবে, যাদের এমআই নাই, হেলদি ইন্ডিভিজুয়াল, তারা আমার কন্ট্রোল। আমি যখনই ছাত্রদেরকে প্রশ্ন করি তোমার কেস কারা এই পার্টিকুলার ইস্যুতে, বলে যে এমআই এবং ওবেসিটি যাদের আছে, এই ভুলটা করে ফেলল। আমি আমার কেসের সংজ্ঞাতে কি বলেছি, সাবজেক্টস উইথ আউটকাম, আর কোনো কথা বলেছি না। তাহলে আমি ওবেসিটি নিয়ে টানাটানি করতেছি কেন, কারণটা কি? নো, ওবেসিটি নিয়ে টানাটানি করা যাবে না, আপনি শুধু আউটকামটা দেখবেন। দেখে দেখে এমআই রোগী এবং ওবেস এইসব দেখে দেখে যদি সিলেক্ট করে আপনি রিসার্চ করেন, তাহলে আপনার রিসার্চ ফান্ডিং তো বায়াসড ফান্ডিং হবে। আমি তো অনেক সময় ছাত্রদেরকে বলি যে নো, এগুলো করবো না, চোখটা বন্ধ করবা, এইভাবে চোখটা বন্ধ করে একটা লোকের কাছে যাবা, গিয়ে বলবা স্যার আপনার নাম কি এবং বয়স কি এবং আপনার কি এমআই আছে, আছে, তাহলে স্যার আপনি আমার কেস, এনরোলমেন্ট হয়ে গেল অ্যাজ এ কেস। এইবার তুমি চোখটা খুলে দেখবা লোকটা কি মোটা না চিকন, তার আগে দেখা যাবে না। সুতরাং এনরোলমেন্ট হবে অ্যাবসলিউটলি ডিপেন্ডিং অন দি প্রেজেন্স অর অ্যাবসেন্স অফ আউটকাম। হয়ে গেল এমআই একদিকে, নন এমআই একদিকে। এবার আপনি কি দেখবেন,
কি খুঁজবেন, খুঁজবেন হলো কজাল ফ্যাক্টর এক্সপোজার মানে ওবেসিটি। এইবার আপনি দেখবেন আপনার যারা এমআই কেস তাদের মধ্যে কতজন ওবেস কতজন নন ওবেস, আর যারা কন্ট্রোল তাদের মধ্যে কতজন ওবেস কতজন নন ওবেস। এই জন্য কথাটা এইভাবে আসছে, পি ওয়ান মানে হলো প্রবাবিলিটি অফ এক্সপোজার ইন কেস, আর পি টু আসছে প্রবাবিলিটি অফ এক্সপোজার ইন কন্ট্রোল। পাবলিশ ডাটা থেকে আপনি এই জিনিসগুলো নিয়ে নেবেন, নিয়ে এই ফর্মুলায় বসাই দিবেন, বসাই দিয়ে ক্যালকুলেট করে ফেলবেন স্যাম্পল সাইজ। কোনো বিষয়ই না এটা, কোনো বিষয়ই না। এই যে দেখেন 57% লাং ক্যান্সার পেশেন্ট এন্ড 40% অফ দি হেলদি কন্ট্রোল আর রিপোর্টেড টু বি স্মোকার। এই যে তাহলে পি ওয়ান পাই গেলাম 57, পি টু পাই গেলাম 40, হয়ে গেল। ক্যালকুলেট দ্য স্যাম্পল সাইজ নিডেড টু অ্যাসোসিয়েট দ্য স্মোকিং উইথ লাং ক্যান্সার এট 5% লেভেল, তার মানে আপনি 1.96 ফ্যাক্টর বসাবেন। 90% পাওয়ার, তার মানে 90% পাওয়ারের এগেনস্টে যে ফ্যাক্টর সেটা হলো 1.28 বসাই দিবেন, ফর্মুলায় পেয়ে যাবেন। এই তো কোনো বিষয়ই নাই। ক্লিনিক্যাল ট্রায়ালের ক্ষেত্রে একেবারে সেম ফর্মুলা ইউজ করবেন, সেম ফর্মুলা, শুধু তার ভাষাটা পরিবর্তন হয়ে গেছে। ভাষাটা পি ওয়ান কি দেখেন এক্সপেরিমেন্টাল গ্রুপ রেসপন্স, আর পি টু কি কন্ট্রোল গ্রুপ রেসপন্স। এগুলো ফর্মুলা দেখে ঘাবড়ানোর কিচ্ছু না, এগুলো খুবই সোজা। পি ওয়ান পি টু আমি পাবলিশড আর্টিকেল থেকে নিয়ে আসব, আর জেড আলফা জেড বিটা আমি খালি দেখবো আমি কোন লেভেলে থাকতে চাই, সেই অনুযায়ী জেড আলফা আমি কত পাওয়ারে থাকতে চাই সেই জন্য সেই অনুযায়ী আমার জেড বিটা, এগুলো আমার টেবিল থেকে আসবে, তেনে চিন্তা করার কোনো কারণই নেই। এক্সপেরিমেন্টাল গ্রুপ রেসপন্স কন্ট্রোল গ্রুপ রেসপন্স, আপনি ক্লিনিক্যাল ট্রায়াল করবেন, ওকে, একটা আরসিটি করবেন, ওকে, আপনার দুইটা গ্রুপ হবে, নাম কি? আমি অনেক থিসিস পরীক্ষা নীতি গিয়ে দেখছি ক্লিনিক্যাল ট্রায়ালের নাম দিয়েছে কেস গ্রুপ কন্ট্রোল গ্রুপ, কেস গ্রুপ কন্ট্রোল গ্রুপ নাম দিয়েছে। আমি বললাম তুমি কি কেস কন্ট্রোল স্টাডি করেছো, তুমি কি অবজারভেশনাল স্টাডি করেছো? না, বলে যে না আমি তো স্যার আরসিটি করেছি। তাহলে নামটা কেন কেস কন্ট্রোল স্টাডির মতো হয়ে গেল? নো, এটা চলবে না। কেস কন্ট্রোল স্টাডির নামটা একদম সুনির্দিষ্ট, ওই নাম চুরি করা যাবে না, ওই নাম রেপ্লিকেট করা যাবে না। কেস এবং কন্ট্রোল সাথে কম্পেয়ার করবেন সেটা হবে আপনার কন্ট্রোল গ্রুপ। আপনি মনে করেন এক গ্রুপকে ল্যাপারোস্কোপিক সার্জারি করলেন, আরেক গ্রুপকে আপনি ট্র্যাডিশনাল পেট কাটটা সার্জারি করলেন, ওকে। এবার আপনি কি দেখবেন? আমি দেখব আমার ল্যাপারোস্কোপিক গ্রুপে যারা আছে, তার মানে এক্সপেরিমেন্টাল গ্রুপে যারা, তাদের কি পরিমাণ মানে কি বলে কমপ্লিকেশন হয়েছে, আর মানে ট্র্যাডিশনাল গ্রুপে কি পরিমাণ কমপ্লিকেশন হয়েছে। তাহলে এটা হলো আপনার রেসপন্স, মানে ক্লিনিক্যাল ট্রায়ালের একটা রেসপন্স, এটা হলো আপনার রেসপন্স এন্ড পয়েন্ট যেটাকে বলে। তো এই জন্য কথাটা এইভাবে আসছে যে পি ওয়ান মানে হলো এক্সপেরিমেন্টাল গ্রুপ রেসপন্স, আর পি টি হলো কন্ট্রোল গ্রুপ রেসপন্স। আপনি ল্যাব কোলের সাথে ট্রেডিশনাল সার্জারির মানে কলিসিস্টেক্টমিতে ট্রেডিশনাল সার্জারির কম্পেয়ার করে দেখতে চাচ্ছেন আমাদের দেশে কি অবস্থা, মানে কিউর রেট অথবা সাকসেস রেট। আমি বহু পরীক্ষার মধ্যে এই ধরনের পরীক্ষাতে গিয়ে দেখেছি যে তারা এই জেড স্কোয়ার পি কিউ বাই ডি স্কোয়ার ফর্মুলা ইউজ করে ফেলেছে, এবং সেখানে প্রিভ্যালেন্স কি নিয়েছে, যেমন ধরেন সে ব্রেন টিউমার ডায়াগনোসিস করতে চাচ্ছে, ব্রেন টিউমারের প্রিভ্যালেন্স নিয়ে স্যাম্পল সাইজ ক্যালকুলেট করেছে। আমি শুধু ছাত্রকে একটা প্রশ্ন করতাম এই ভাইবার টেবিলে করেছি,
যে তোমার এই স্টাডিটা কি ব্রেন টিউমারের প্রিভেলেন্স বাড়ি করার জন্য স্টাডিটা করেছো? সে উত্তর দেয় না। আমরা তাহলে তুমি কেন এই ফর্মুলাটা ব্যবহার করলা? এটা তো তুমি ঠিক না। তাহলে ফর্মুলাটা কি হবে? আপনারা নিশ্চয়ই জানেন যে কোন একটা পার্টিকুলার টেস্টের পারফরমেন্স অ্যাসেস করার জন্য আমাদের যে স্ট্যাটিস্টিক্যাল টুল গুলো আছে সেই স্ট্যাটিস্টিক্যাল টুল মূলত চারটা হলো সেনসিটিভিটি, স্পেসিফিসিটি, পজিটিভ প্রেডিক্টিভ ভ্যালু অ্যান্ড নেগেটিভ প্রেডিক্টিভ ভ্যালু। এবার আপনি কি করবেন, আপনি কিন্তু সিটি স্ক্যান নিয়ে আপনার ব্যবসাটা আপনি শুরু করছেন, মানে সিটি স্ক্যানের পারফরমেন্স অ্যাসেস করবেন। একটু কি বলে গুগল স্কয়ারে সার্চ দিয়ে দেখেন না সিটি স্ক্যানের পারফরমেন্স নিয়ে পৃথিবীতে কেউ কোনো কাজ করেছে কিনা, করে থাকলে তারা সেনসিটিভিটি কত পেয়েছে, স্পেসিফিসিটি কত পেয়েছে। ওই ডাটাটা আপনি নেন, সেই ডাটাতে হয়তোবা লেখা আছে সেনসিটিভিটি 60% বা 80% লেখা আছে পাবলিশড আর্টিকেল, সেই পিটা ব্যবহার করবেন এইখানটায়। এই যে এখানে জেড স্কোয়ার পি, পি মানে পাবলিশড আর্টিকেল থেকে আপনি সেনসিটিভিটি বা স্পেসিফিসিটি কত পার্সেন্ট পেয়েছেন সেটা আপনি ইউজ করেন। এইবার 100 মাইনাস পি, নিচে ডি স্কোয়ার দিবেন কি আপনার এরর কতটা নেবেন, মানে ওই যে পি 80% তার কতটা এরর আপনি নেবেন, নিয়ে আপনি একটা স্মল এন ক্যালকুলেট করেন। স্মল এন ক্যালকুলেট করে এইবার আপনি আসল স্যাম্পল সাইজে চলে আসেন, সেটা কি হবে, ওই যে স্মল এন ডিভাইডেড বাই প্রিভেলেন্স অফ দি ডিজিজ টু বি ডায়াগনোসড। আপনি কিন্তু ব্রেন টিউমার ডায়াগনোসিস করার জন্য সিটি স্ক্যানের অ্যাসেসমেন্ট করতেছেন। এইবার আপনি সি মানে কি বলে ব্রেন মানে হ্যাঁ ব্রেন টিউমারের প্রিভেলেন্স কত আমাদের দেশে, সেই প্রিভেলেন্স দিয়ে ভাগ করবেন। তো যে সমস্ত স্টুডেন্টরা এই কাজটা করতে গিয়া জেড স্কোয়ার পি কিউ বা ডি স্কোয়ার দিয়ে করে ফেলছে, তারা হয় জিনিসটা বুঝে নাই অথবা তারা ফর্মুলার যে নিচের পার্টটা তারা ভুলে গেছে। কিন্তু এটা কিন্তু দুইটা মিলে আপনার এই ফর্মুলাটা খুবই সহজ একটা ফর্মুলা, জাস্ট এইভাবে করে ফেলতে পারেন আপনারা। যেমন এখানে একটা ছোট্ট এক্সাম্পল আমি দিয়েছি, সেনসিটিভিটি অফ দি হিমোগ্লোবিন A1C ফর ডায়াগনোসিস অফ ডায়াবেটিস মেলিটাস ইজ রিপোর্টেড টু বি 80%, এটা পাবলিশ ডাটা। এই যে আমি পি পেয়ে গেলাম 80%। Calculate the sample size to assess the performance of the HbA1c at 1% level, 5% error, given that prevalence of diabetes is 20%. এবার আপনি কি করবেন, কি করবেন, এই যে দেখেন আপনি প্রথমে ছোট্ট স্মল এন ক্যালকুলেট করলেন, 2.58 ইন্টু 80 ইন্টু 10, কোথেকে পাইছেন 80, ওই যে পাবলিশড আর্টিকেল সেনসিটিভিটি, তাই ছিল না? জেড স্কোয়ার 2.58 কেন আসলো, আপনার জেড কত চেয়েছেন, এই যে 1% লেভেল চেয়েছেন, তাহলে 1% লেভেলে ওই জেড এর মান হবে কি বলে আপনার ওই যে 2.8। এরর কত চেয়েছেন আপনি, এরর চেয়েছেন 5% এরর, কিসের 5% এরর, ওই যে 80-এর 5% কত হয়, 80-এর 5% হয়ে যাবে আপনার এই যে কি বলে 4, আপনি এই তো করে ফেললেন, করে 665 পেলেন। এবার ফাইনাল স্যাম্পল সাইজ হবে 665 / 0.2, 0.2 কোথা থেকে আসছে, ওই যে আপনার ডায়াবেটিসের প্রিভেলেন্স দিয়েছিল 20%, সেখান থেকে 0.2। এই তো, থ্যাংক ইউ ভেরি মাচ, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ মনোযোগ দিয়ে কথাবার্তা শোনার জন্য। আমার মোটামুটি শেষ, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন, আদারওয়াইজ আমরা এটাকে কনক্লুড করতে পারি এখন আর কি। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম স্যার। এক্সপেরিমেন্টাল স্টাডির স্যার স্যাম্পলিংটা স্যার কি হবে স্যার? এক্সপেরিমেন্টাল স্টাডির স্যাম্পলিংটা কিভাবে করবেন? হ্যাঁ, আপনি এক্সপেরিমেন্টাল স্টাডির স্যাম্পলিং করাটা তো কোনো কঠিন কাজ না। আপনি একটা উদাহরণ দেন না, কোন এক্সপেরিমেন্টাল স্টাডি করতে চান? স্যার আমাদের হাসপাতালে আমরা অপারেশনে একটা মেশ দিয়ে স্যার একটা অপারেশন করতে চাই, একটা মেশ স্যার অপারেশন করতে চাই, এখন কোনটায় হার্নিয়া কেমন হয় স্যার এটা দেখার জন্য আর কি। আপনার স্টাডি স্যার আপনি মিউট স্যার, আপনার কথা শুনতে পাচ্ছি না স্যার। হ্যাঁ, আপনার স্টাডি সাবজেক্ট করা স্যার? স্টাডি সাবজেক্ট স্যার আমার অপারেটিভ স্যার, একটা অপারেটিভ নাম মিউট করে দিন। হ্যাঁ, আপনার স্টাডি সাবজেক্ট করা হবে এটা বলেন স্যার। আমার স্টাডি হলো যারা কলোস্টমি করা আছে, কলোস্টমি রিভার্সালের সময় স্যার কয়েকজনকে মেশ দিব কয়েকজনকে দিব না, যে আমার পরবর্তীতে হার্নিয়া হয় কিনা এটা দেখার জন্য স্যার। মেশ তারা
মেশ দিলে হারনিয়া হয় বেশি নাকি মেশ না দিলে বেশি হয় আর কি স্যার? এটা তাহলে এই সাবজেক্টদেরকে আপনি একটা অপারেটিভ টেকনিকে চিকিৎসা করবেন, চিকিৎসা করার ভবিষ্যতে দেখবেন তাদের মানে হচ্ছে কি হচ্ছে না। তাহলে আপনার স্টাডি সাবজেক্টস হলো কোলোস্টমি করা পেশেন্ট, এই তো? জি স্যার। ওকে, আপনি আপনার ওয়ার্ড থেকে যারা নাকি কোলোস্টমি করা পেশেন্ট হয়েছে অথবা যাদের নাকি ফলো আপে আসতেছে এরকম কোলোস্টমি পেশেন্ট আপনি নিয়ে নেবেন। তো আপনি তো এটা একটা সিম্পল একটা মানে কনভিনিয়েন্ট স্যাম্পলিং করবেন, পারপাসিভ স্যাম্পলিং করবেন, এখানে তো আর কোনো দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই। আপনি কনভিনিয়েন্টলি পারপাসিভলি আপনি ইনক্লুশন এক্সক্লুশন ক্রাইটেরিয়া সেট করে যারা ফুলফিল করবে তাদের এই এরকম এরকম আপনি 30টা লোক নেন, 30টা পেশেন্ট নেন, সেই 30টা পেশেন্টের কাউকে আপনি এটা দিয়ে করেন, কাউকে ওইটা দিয়ে চিকিৎসা করেন, করে আপনি ফলাফল দেখেন, কোনো সমস্যা নেই, কনভিনিয়েন্ট স্যাম্পলিং করেন, কোনো প্রবলেম নেই। Thank you, sir. For your nice presentation, very detailed and elaborative and very comprehensive. Sir, now it's time for the comment from the our experts. First of all, I would like to request Professor Afsana Karim. Madam, please deliver your opinion regarding today's presentation. Unmute, please. Professor Afsana, unmute, please. Yeah, thank you. Still, we cannot hear you. We cannot listen you. Still, we cannot hear you. আমার মনে হয় ম্যাডাম একটু ঠিক করুক, এর মধ্যে আমরা সেকেন্ড প্যানেল অফ এক্সপার্ট দিই। মাহফুজ, ডাক্তার মাহফুজ, আমরা ম্যাডামের সাউন্ড ঠিক করতে করতে আমরা সেকেন্ড প্যানেল অফ এক্সপার্টে যাই। Okay, I am requesting now Professor Dr. S.M. Ashraf Ali, sir, to deliver his comment regarding today's presentation. Thank you, Mr. Reportier, for calling me. So I know that it is a very late hour and everybody is tired. Am I audible? Yes, sir, you are audible. Yeah. Okay. So I am not going to address everybody individually to shortcut the time. Thank you, Mr. Learned Speaker and all the learned participants here. Amader onushtaner shurute চিফ গেস্ট সাহেব বলতেছিলেন যে আমাদেরকে আসলে সত্যি সত্যি স্টাডি করতে হবে, তো আমি বলতেছিলাম যে আমাদের দেশে এটা করা অত্যন্ত দুরূহ। তো এটার সবচেয়ে জাজল্য প্রমাণ হচ্ছে আজকে যে আমি বায়োস্ট্যাটিস্টিক্সে তেমন কিছুই জানি না, বুঝিও না। যতটুকু যা বোঝার তার মূল মন্ত্রটাই নেওয়া হয়েছে প্রফেসর মোজাম্মেলের কাছ থেকে, ব্যক্তিগতভাবে যদিও আমার বন্ধু, বাট এই বিষয়ে ও আমার শিক্ষক। এখানে আমি প্যানেল অফ এক্সপার্ট হয়ে মানে বলার তেমন কোনো স্কোপ আমি দেখতেছি না। আর পার্টিসিপেন্টরা প্রায় 20-25 জন কিন্তু চলে গেছে। আমি একটুখানি জাস্ট ভাবছিলাম যে 2-3টা স্লাইড একটু শেয়ার করব, তো আর এই লেট আওয়ারের জন্য তার আমি করতেছি না। তো আমার বন্ধু যে জায়গায় অ্যাকচুয়ালি শেষ করলো সেই জায়গা থেকে জাস্ট একটা দুটো কথা আমি বলতে চাই। একুশকে ভ্যাকসিন দেওয়া হবে,
আর একুশ শোকে ভ্যাকসিন দেওয়া হবে না। তাহলে আমরা যদি জিনোভ্যাকের স্টাডিটাকে যদি একটু সাহায্য নিই, এই ৪২০০ একটা ফর্মুলা দিয়ে ক্যালকুলেশন করা হয়েছে, যে আমার বন্ধু সেটা অত্যন্ত মনোরমভাবে দেখিয়ে দিয়েছেন। এখনে যদি কেউ যদি বলে যে স্যার ৪২০০ না নিয়ে ৪২০ নিলে কি অসুবিধা বা ৪২,০০০ নিলে কি অসুবিধা, মিনস what is the importance of the actual sample size? Actually sample size jodi ottonto kome jay tahole study bhul hobe. Ki bhul hobe? There will be an error. Ki error hobe? Type 2 error. Ki seta? Subsequently the hypothesis testing accept the null hypothesis though it is not wrong. Mane ora bole debe যে সাইনোভ্যাক কোনো কাজ করে না, যদিও সত্যি সত্যি সাইনোভ্যাক কাজ করে, তাহলে কি হবে যে আমরা একটা সত্যি ড্রাগকে হারিয়ে ফেলব। ডক্টর মাহফুজ যদি স্টাডি করতে চায় দি রোবোটিক পলিসিস্টেক্টমি ইজ বেটার দ্যান দ্যাট অফ দি ওপেন কল, তাহলে যদি এইটা যদি সত্যি সত্যি হয় এবং ওখানে যদি আমরা যদি অ্যাপ্রোপ্রিয়েট স্যাম্পল সাইজ ক্যালকুলেশনে না যাই, তাহলে হবে কি ও ভুল করে বলে দেবে রোবোটিক সার্জারি that he is not better in comparison to open. So a sample size jodi amra actually calculation kore jodi na ni tahole amader notun notun chikitsa poddhati hariye jawar sambhabona ache. What is about the sampling? Nicely explained, je it is the method of techniques of the collection of the participant. এগুলোকে যেহেতু স্টাডিটা ঢাকাতে হচ্ছে আইসিডি ডিআরবি করতেছে, তারা চিন্তা করলো যে আমরা ধারে কাছে যারে পাবো তাকেই নেবো, তাতে সমস্যাটা কি কি হবে, দেয়ার উইল বি টাইপ ওয়ান এরর। কি সেটা? সেটা করবে কি দ্যাট উইল রিজেক্ট the null hypothesis though it was wrong. মানে হলো ওরা বলে দেবে যে সাইনোভ্যাক কার্যকরী কোনো ওষুধ না, ম্যাডাম কে আবার থ্যাংক ইউ স্যার ফর ইওর নাইস কমেন্ট। নাও আই এম রিকোয়েস্টিং এগেইন প্রফেসর আফসানা করিম। ম্যাডাম আর ইউ উইথ আস? Yes, madam. Loudly, please. A bit louder. Thank you. Madam. Okay, the panelist is a bit. Mouthpiece. হ্যালো, আমি প্রফেসর মোজাম্মেল, আমার বন্ধুকে অনেক ধন্যবাদ দিচ্ছি। আসলে আজকে আমি প্যানেলিস্ট হিসেবে থাকতে পেরে আমি খুব সমৃদ্ধ হচ্ছে, কারণ সেই শাহ আব্দুর রহমান চৌধুরী স্যারের কাছে আমি যে বায়োস্ট্যাটিস্টিক্স শিখেছি, তারপরে যেটুকু কাজ করেছি এরপরে এই এই ধরনের মানে কাজ আর কি, যেখানে আমাকে মোজাম্মেল এক্সপোজ করেছিল, তো ওখানে ও স্যাম্পলিং এর ব্যাপারে আমাদেরকে কথা বলতে হয়, আমাদের চিন্তা করতে হয়। তো আমি সবাইকে থ্যাঙ্কস দিচ্ছি যে
আমাকে এখানে যুক্ত করার জন্য ভবিষ্যতে নিশ্চয়ই আবার আমি আসব সবাইকে থ্যাঙ্কস থ্যাঙ্কস প্রফেসর থ্যাংক ইউ ম্যাডাম ম্যাডাম আফসানা প্রফেসর আফসানা করিম নাও ইসলাম for professor Maudud Hussain Alamgir Pavel sir sir bismillahir rahmanir rahim bolte pachhen ji sir কিন্তু আবার যখন মাঝপথে উনি ব্রেন স্টর্মিং করতে দেন তখন দেখা যায় যে আমার ছেলে মেয়েরা কিন্তু গন্ডগোল করে ফেলে আমরা নিজেরাও করি সেটা তো ফলে যেটা হয় কি মানে এইরকম কোন একটা স্টাডি যদি কখনো করা হতো যে এস্টিমেশন অফ দ্য লেভেল অফ বায়ো স্ট্যাটিস্টিক্যাল নলেজ অ্যামংস্ট দ্য ডক্টরস অফ বাংলাদেশ তাহলে এই ধরনের স্টাডি আপনি কিন্তু করতে পারতেন না কারণ স্যাম্পল হতো মাত্র একটা উনি হলেন প্রফেসর মোতাম তো এই সমস্যার মধ্যে থাকার প্রবলেম হচ্ছে যে ওনাদের মতন লোককে নিয়ে কাজ করতে গেলে কেস রিপোর্ট হয় স্টাডি হয় তো ওনারা মেধার এই পর্যায়ে চলেছেন সুতরাং তাদেরকে এই জায়গাতে এনে আমাদের তরুণ চিকিৎসকদেরকে আমরা কিছুটা কার্যকরী উপস্থাপনা দেখাতে পেরেছি এটা একটি অসাধারণ কাজ কিন্তু এটা যেন এরকম না হয় যে দিন শেষে তারা শুধু এটাই মনে রাখবে যে সাভারে টিউবারক্লোসিসের পেশেন্ট খুঁজবার জন্য উনি যেরকম ভাই সব যাদের বিকেলবেলা জ্বর হয় ফুসফুসে কাশি হয় এটুকু অথবা স্ত্রী সিলেকশন করবার ক্ষেত্রে উনি যে স্টেজ ওয়াইজ সিলেকশনটা করেছেন সেটির মধ্যে যেন বিষয়টা না যায় আমি শেষ করতে চাই একটা কথা বলে যে স্যাম্পল সাইজ ঠিক করবার সময় আমরা হয়তো ফর্মুলাটা প্রপারলি ইউজ করার পরে যে সাইজটা পাই কিন্তু এই জায়গায় অনেস্টি সবসময় কাজ করে না আমাদের নিজেদের অভিজ্ঞতা যেটা যে আমাদের ছেলেমেয়েরা যেগুলো মোটামুটি যে কাজগুলো নিয়ে আসে যখন দেখে যে সময় আর কুলোচ্ছে না তার স্যাম্পল সাইজ যদি 100 হয় তাহলে 25 মাত্র শুধু স্যাম্পল কালেকশন হয়েছে ও তখন পরে কে রেখে 4 দিয়ে গুণ করে কাজটা সেরে দেয় তো ফলে স্যাম্পল সাইজটা চেয়েতে বড় কাজ হচ্ছে একটা রিসার্চের মূল জায়গাটা হচ্ছে অনেস্টি এবং আরেকটা যে জিনিসটা আমরা দেখি সেটা হচ্ছে ডাটা ম্যানিপুলেশন করার একটা টেন্ডেন্সি আর বায়াস স্যাম্পল নাও অর্থাৎ আনফেভারেবল স্যাম্পল যেটা আমার সেটাকে বাদ দিয়ে দেওয়া ডিসকার্ডিং আনফেভারেবল স্যাম্পলস তো এই বিষয়গুলোতে যদি সততা না থাকে তাহলে রিসার্চ কিন্তু কখনো তার কোশ্চেন আনসার করতে পারে না রিসার্চের কোশ্চেনটা আনসারটা আমার সেই হাইপোথেসিসের সাথে সমর্থক হতে হবে এর মানে রিসার্চ নয় এই ব্যাপারটার কাছাকাছি আমরা যদি সত্যি সত্যি সবাই যেতে পারি অর্থাৎ শুধুমাত্র আমার যারা রিসার্চ করছে সেই আমার জুনিয়র ডক্টররা তারা শুধু নন যারা আমরা ইভ্যালুয়েট করি যারা আমরা তাদেরকে পরীক্ষা নিই তারাও যদি এই সত্যটার কাছাকাছি যায় যে রিসার্চ কোয়েশ্চেনটার আনসার হয়েছে কিনা সেটি দেখা আমরা আমার পছন্দের উত্তরটি পেয়েছি কি না পাই পেয়েছি এটি কিন্তু দেখবার বিষয় না তো এই জায়গাতেই থাকি আমরা যে রিসার্চের স্যাম্পল সাইজ সিলেকশনের সাথে সাথে স্যাম্পলের প্রতি অনুগত থাকা আমার আনফেভারেবল স্যাম্পল গুলোকে বাদ না দেওয়া বায়াস স্যাম্পলকে ইনক্লুজ না করা এবং ডাটাকে ম্যানিপুলেট না করা এই তিনটা জিনিসকে মাথায় রাখার কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই এবং ভবিষ্যতে প্রফেসর মোজাম্মেলের মনোমুগ্ধকর বক্তৃতা আমরা ভবিষ্যতে আরো শুনবো সেই প্রত্যাশা রাখছি ধন্যবাদ থ্যাংক ইউ স্যার আমাদের সাথে আমাদের প্রফেসর মারগু হোসেন স্যারও আছেন আমি স্যারকে রিকোয়েস্ট করব যে আজকের প্রেজেন্টেশনটা একটু কথা বলবার জন্য স্যার মারগু স্যার আনমিউট প্লিজ স্যার আমার মনে হয় আমার আলোচনা করার মতো ক্ষমতা নাই তবে আজকে ঠিক উপভোগ করছি লেকচারটা যেটা আলমগীর যেটা বললো সিম্পল থেকে শুরু করে আস্তে আস্তে যেভাবে আগার ইয়ে করলো প্রেজেন্টেশনটা এবং আমি সব দেখতেছিলাম যে সারাক্ষণই 100 উপরে লিসেনার্স ছিল রিসার্চ মেথডোলজির লেকচার 100 জনের উপর শুনতেছে দ্যাট ইনস্পায়ার্ড মি থ্যাংক ইউ ভেরি মাচ তবে ওই যেটা আবার আলমগীর পাভেল যেটা বললো যে আলটিমেটলি দেখা গেল যে 20 জন বা 22 জন নিয়ে আসছে বা ম্যানিপুলেট করতেছে আমাদের এখন আমরা যারা আমরা তো একটু সিনিয়র হয়ে গেছি যারা এখন ফিল্ডে আছেন যারা থিসিস গাইড করবেন তারা কিন্তু এখন এগুলি নিয়ে একটু একটু বেশি লড়াই করতে হবে ছাত্রদের সঙ্গে বরং তুমি না বললেই হবে না স্যার আমার 6 মাসের বেশি সময় নাই 3 বছর সময় দেওয়া হচ্ছে এমএসসি 3 বছর সময় দেওয়া হচ্ছে থার্ড পার্টে যে তুমি রিসার্চ করবা তারা যেন রিসার্চ করে এবং থিসিস ডিফেন্সের সময় যেন এই প্রশ্নগুলি আসে তাহলে পরেই হবে
মানে আপনি কিভাবে অ্যাসেসমেন্ট করতেছেন সেভাবে ছেলেরা শিখবে, সো অ্যাসেসমেন্ট লিডস ইউর লার্নিং, এটাকে যদি আপনি যদি বোঝাইতে চান বা ইয়ে করতে চান তাহলে পরে হবে। এখন এই কোভিড সিচুয়েশনে আমরা বুঝতেছি যে আমাদের ক্যাপাবিলিটি আসলে কত কম, যে আমরা একটা রিসার্চ দ্বারা করাইতে কতটা ব্রেক পাচ্ছি বিভিন্নভাবেই বিভিন্নভাবেই। এবং আমি আরো কয়েক জায়গায় আমি ওই যে একটা ইয়েতে আছি যেখানে মাঝে মধ্যে যায় স্যাম্পল ইয়ে করার জন্য, সব জায়গাতেই দেখি যে রিসার্চ করতেছে কিন্তু সিম্পলি রিপিটেশন বা এই ধরনের কোনো কিছু হচ্ছে, নতুন থিংকিং যেটা বলার কথা যেটা প্রথম দিন বলা হচ্ছিল ইউ থিঙ্ক সামথিং ডিফারেন্ট ওয়ে, সেই জিনিসটাও যেন ইনফিউজ করা হয় ছাত্রদের মধ্যে। তবে আবার শেষ পর্যন্ত আবার আরেকবার কথা মোজাম্মেল ভাই, থ্যাংক ইউ। থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ প্রফেসর মারগুব হোসেন স্যার। আমাদের আজকের কিন্তু পার্টিসিপেন্টদের তিনটা ক্লাস্টার ছিল, একটা ক্লাস্টার হচ্ছে আমাদের ওয়েবিনারের মধ্যে লাইভ ওয়েবিনারের পার্টিসিপেন্ট হিসাবে সবসময় সর্বোচ্চ 122 জন পর্যন্ত পার্টিসিপেট করেছেন, আরেকটা গ্রুপ হচ্ছে ফেস গ্রুপ লাইভ যেটা রাজ টিভি করেছে, আরেকটা হচ্ছে ফেসবুক লাইভ এসিআই ফার্মাসিউটিক্যাল করেছে। তাতে আমাদের হিউজ নাম্বার অফ পার্টিসিপেন্ট আজকে ছিলেন। তো এখন ইটস টাইম ফর দি স্পিচ অফ দি চিফ গেস্ট প্রফেসর মোর্শেদ আহমেদ চৌধুরী, উনি হচ্ছেন ভাইস চ্যান্সেলর সিলেট মেডিকেল ইউনিভার্সিটি। স্যার ধন্যবাদ আপনাকে, মিস্টার চেয়ারপারসন, লার্নড স্পিকার এন্ড ডিয়ার পার্টিসিপেন্ট, ফেলো প্যানেল অফ এক্সপার্টস এন্ড দি পার্টিসিপেন্টস, আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আই থিঙ্ক the participants always encourages in I think maximum 1 hour, 1 hour lecture or 1.5 hour lecture. I must give thanks to the Professor Mojammal Haq to his elaborate explanation about the technique of sampling and size of the sample. It is very much important for the students, but my question is that to maintain the concentration in the same level is very difficult in 2 hours or 2.5 hours, 2 hours or more than 2 hours lecture or presentation in for anybody or any students or any teachers. Even then I must give thanks, and it is astonishing that, and I think it is very much questionable that anywhere and everywhere in different medical colleges, I found in my medical college, that is, I was the principal of that medical college, the statistics, biostatistics teacher is pharmacologist also. Why that is, I don't know. But I think most probably they are always research oriented. And that's why Mr. Mojammal Haq also is a teacher of pharmacology of BSMMU. Again, I give thanks to him. Also, I give thanks to the organizer, that is Bangladesh Society of Surgeons, to organize a six-day-long sessions or scientific session in the different aspects of research in our medical society or our medical faculties and areas. Actually, what he delivers, I think that is for the students, those who have to appear in the final exam. To pass the exam, when there is no question of pass or fail, in that case the research always
non-biased and very much elaborate, and that research outcome will be most valuable for the human population in the world. And that's why I like to say again, for researcher, there should be two groups. One group for the students and one group for the research fellow in the different institutions. And those who are the fellow, research fellow in the different institution, or they are the teacher, they have already appeared or defense their thesis in their final exam, they should research in the different aspects of different diseases, different medicines, different theses, different theories, etc. And that will be more beneficial for the society, for the country, and for the world. So now my question is that, why there is no research fellow, more and more research fellow in the teacher level? Because I think those who, now I come to again that question, the pharmacologists are always the biostatisticians. Why? Not we are very much interested in the research. After being a teacher of the different subjects, that is why the outcome which we are founding from the students, that is not fruitful for our populations, for our patients, for our country. So my request is, we the teachers should have be more research oriented, more be thesis oriented than that of the practice oriented. We should be very much interesting teacher, both in clinical practice and teaching, also in the research, in the different aspect of I like to say, if a topic is selected, that the outcome of preterm delivery of preeclamptic patients, if it is a topic, and if a teacher researches in that topics, I think the more fruitful result will come out. And when the student, within a few periods, that is 1 year or 2 year or 3 year, maximum 1 year and 2 year is accepted in the MS students, for the MS students, 1 year is accepted in different areas. So in the several areas, they are very much hurried about their research. And they are always try to manipulate this research to ending for their research or result with a very short time, very short period. That's why they always be more busy with the patients which are in a concentrated areas. So the result will be biased, I think. Biased, and also result will be not fruitful for the patients, for the our doctors and students, for the doctors and students. So finally, I like to say that the research should be from the teachers, from the postgraduate students, from the postgraduate doctors. And the research for the students should be a bit different than that of the research for the teachers. The
sample size and sample technique. Dr. Muzammil Haq elaborately, Professor Muzammil Haq elaborately explain all these things. I am not going to that. With sample size, more accurate value will come out from that of the 300 sample size. But then that of the 100 sample size. So sample size should be increasing in size and large size, so that the actual result will come out. Sorboshesho bolte chai je আমাদের যে প্রফেসর মার্গব হোসেন স্যারকে বল শুনতে কথা কথা বললে অনেক কথা অ্যাকচুয়ালি উনি বলতে পারতেন। আমাদের যে দেশ বরেণ্য সার্জন, আমাদের চিফ গেস্ট ইন দি আই থিঙ্ক three hours long at a scientific session or papers presentation session. Thank you very much. Thank you all. Thank you, sir. Thank you, sir, for your encouraging speech. And now, before the concluding speech from our president, I would like to request Dr. Nurshinder Shahin to say declare the tomorrow's program. Dr. Nurshinder. Thank you, Mahfuz. At first, I give many, many thanks, Professor Muzammil sir. এই যে এতক্ষণ পর্যন্ত আমরা মন্ত্রমুগ্ধের মতো সব পার্টিসিপেন্ট সবাই কিন্তু ছিল এবং সবাই সুন্দরভাবে শুনেছি, এই সময়টাকে আমাদের মানে কোনটা আমরা কখনো চিন্তা করি না, আমরা মোজাম্মেল স্যারের লেকচারটাকে সবসময় এনজয় করি, আমরা বুঝতে চাই, আমরা চেষ্টা করি এবং আমরা বুঝার এখানে যারা আছেন সবাই ম্যাক্সিমাম এখানে আমরা যাদেরকে পার্টিসিপেন্ট হিসেবে নিয়েছি সবাই ম্যাক্সিমাম সিনিয়র ফ্যাকাল্টি এবং সব সিনিয়র ফ্যাকাল্টিস গুলা যতক্ষণ পর্যন্ত স্যার কথা বলেছেন চুপচাপ শুনে গেছেন। সুতরাং আমি স্যারকে সোসাইটি অফ সার্জনস অফ বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা সবসময় স্যারের প্রোগ্রাম শুনতে অভ্যস্ত এবং স্যারের কথা শুনতে অভ্যস্ত এবং বাংলাদেশে রিসার্চ মেথোডোলজির যদি কোনো দিকপাল বলা হয় তাহলে মোজাম্মেল স্যারকে বলা যায়। আমাদের শ্রদ্ধেয় স্যাররা আরো বলবেন, আমি আগামীকালের প্রোগ্রামটা সম্বন্ধে আমরা একটু বলি। আগামীকালও আমাদের স্ট্যাটিস্টিক্যাল মেথড ফর ডাটা অ্যানালাইসিস, স্পিকার আমাদের মোজাম্মেল স্যার থাকবেন। আমরা জানি পুরো দেশ থেকে মোজাম্মেল স্যারের লেকচার শোনার জন্য সবাই আমাকে অনেকেই ফোন দিয়েছেন যে স্যারের লেকচার কখন হবে। সুতরাং আমরা চাই স্যার আমাদের সাথে এইভাবে আজকে যেভাবে আমাদের সাথে ছিলেন আগামীকালও সুন্দরভাবে সবাই সাথে একসাথে আবার আমরা একত্রিত হব। প্যানেল অফ এক্সপার্ট হিসেবে আগামীকাল সানোয়ার স্যার, জুলফিকার স্যার এবং তুহিন স্যার আছেন, আর আমরা সবাই তো আসছি। আমি ধন্যবাদ মাহফুজকে, মারগুব স্যার সহ আমাদের সিনিয়র ফ্যাকাল্টিস এবং প্যানেল অফ এক্সপার্ট পাভেল স্যার, এস এম আশরাফ আলী স্যার, প্রফেসর আফসানা করিম ম্যাডাম সহ এখানে প্রফেসর আমি দেখতে পাচ্ছি যারা আছে আমাদের প্রদীপ কুমার দত্ত, প্রফেসর সুজত পাল, প্রফেসর রাশেদ সামাদ, প্রফেসর মোতালেব, প্রফেসর আনোয়ারুল হক সহ অনেকেই আছেন যাদের নাম আমি আসলে বলা অনেক যারা অনেকে আছেন, এই জন্য সবাইকে সোসাইটি অফ সার্জনস এর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। মাহফুজ। Thank you, Shahin Bhai. Now it's time for the concluding speech from our president, Professor Dr. Tauhidul Alam, sir. Thank you, Dr. Mahfuzur Rahman. First of all, I'd like to thank our chief guest, Professor Murshid Ahmed Chaudhary, Honorable Vice Chancellor, Sylhet Medical University, for his kind presence. And definitely his presence has encouraged us and we are delighted by his presence. And we have got our renowned speaker today, Professor Muzammil Haq. Everybody will know him very well. He's a
one of the person in this field, and definitely we enjoyed, though it was a long lecture for two hours. Still then, there are 120 participants, they were listening uninterruptedly. We enjoyed the presentation because the biostatics is a subject, when we listen, it appears to be very interesting, but after some time we forget everything. But this type of lectures or demonstration, definitely it helps us also. We actually refresh our knowledge from listening for these giants. So I thank Professor Muzamil Haque again, and I hope he will be with us tomorrow again. And lastly, I thank all the three panelists, three experts, Professor Modudarshan Alamgir, Professor S.M. Ashraf Ali, and Professor Afsana Karim. Professor Modudarshan Alamgir has perfectly mentioned regarding the honesty in our research program. Actually, I don't want to blame our students because there is some fault in our system also. Because every student only gets 1 year time for collecting case and thesis writing. This is very minimum time for a student for collecting cases and understanding everything. So we actually give them less time. That's why there is some fastness or manipulation, whatever you call multiplication, whatever everything happens. We know it. But we have to correct it. And my suggestion, this biostatics class, everything should be continued for this MS or HP student regularly, so that they can at least understand and they can follow it. With these few words, I'd like to thank everybody, particularly speakers and learned panelists, for their contribution. And I request everybody to participate in our next 3 days program. And I hope everybody will be benefited. Not only students, our teachers will be benefited, those who are writing the thesis, those who are taking examinations. Everybody will be benefited for listening from these giants in this field. Thank you very much. Thank you, everybody. With these few words, I conclude today's session. Thank you. Last TV, another official transmission bondo kore dite. Last TV, official transmission bondo kore dite. Thank you. Thank you. It is already 10:30, so I think we can leave now. Thank you. Sir, kalke inshallah abar dekha hobe sir. Mazamal sir, kalke 8:00 abar inshallah dekha hobe sir. Sir, salaam alaikum. Sir, unmute karan sir. Acha Muzamil sir ke unofficially boli. Professor Muzamil, amader arek photo kora jabe kina? Mane 2 ghonta amar kache ektu lengthy mone holo. Apni jodi shudhu student er jonno arektu concise kore kichu point e stress dilen, kichu jaygay ektu kom stress dilen, ebhabe kora jay kina? Within 1.5 hour. Kora to jabe. আমার মনে হয় স্যার আমরা ওনার হাতে ছেড়ে দিই স্যার, আমরা কিছু না বলি তাহলে আমি কোট করলাম, শুধু মানে মাটির মানুষের মতো বসে থাকবে।
You are watching Raj TV, Jagorone, Bangladesh.